এর একটা ডায়া রিকোয়ারমেন্ট হয়, আমার 875 হয়, আমার হয়তো দেখা গেল কোনো জায়গায় আমার একটা হিউম পাইপের জন্য বড় ডায়ার পাইপের দরকার হয়, যেগুলো আমার বাই ডিফল্ট প্লাম্বিং টেমপ্লেটে নেই। তাহলে আমরা কি করব, আমরা ওই টেমপ্লেটের মধ্যে তো বানিয়ে নিতেই পারি। তো নিলে কি হবে, যখন আমরা অন্য কোনো প্রজেক্ট করব আবার আমাকে সেগুলো বানাতে হবে, হয়তো আমার সেই জিনিসগুলো আবার কমন আছে। তাহলে আমরা কি করি, আমরা প্রজেক্ট টেমপ্লেট করে তার মধ্যেই সবকিছু বানিয়ে রাখি। মানে প্রজেক্ট টেমপ্লেট যদি আমি ওপেন করি, ওপেন করলে দেখুন জাস্ট আমি টেমপ্লেটটা একটু ক্লিয়ার করে দিচ্ছি 5 মিনিটের মধ্যে, তারপর আমি মেন প্লাম্বিং এ যাচ্ছি। এখানে কি হচ্ছে, প্রজেক্ট টেমপ্লেট ওপেন করলে আমার বাইরে যেমন দেখুন নর্মাল টেমপ্লেটই ওপেন হয়েছে। এবার এখানে যেই জিনিসগুলো, যেমন আমি যদি আর্কিটেকচারে কাজ করি, আমি ওয়ালের মধ্যে গেলে ওয়ালে যেরকম এখানে কিছু প্যাটার্ন আমার থিকনেসের আলাদা আলাদা ওয়াল বানানো রয়েছে। এবার আমি আরো কিছু ওয়াল অ্যাড করলাম, 250, 125, 75 এম করে করে আমি আমার যত প্রজেক্টে যা যা ওয়াল লাগে আমি এখানে বানিয়ে রাখলাম। আমার যা যা ম্যাটেরিয়ালস মানে মোটামুটি দরকার পড়ে আর কি, যেগুলো আমরা ইউজুয়ালি মানে ব্যবহার করি, সেগুলো আমরা এখানে করে রাখলাম। আমার কিছু ডোর উইন্ডো শিডিউল, যেগুলো আমাদের কোম্পানির স্ট্যান্ডার্ডে, যেগুলো নর্মালি প্রত্যেকটা প্রজেক্টে ইউজ হয়, সেগুলো বানিয়ে রাখলাম। তো সেগুলো যা যা বানিয়ে রাখলাম, বানিয়ে রেখে যদি এটাকে আমি সেভ করে রাখি, যখনই সেভ করব একটা জিনিস দেখুন, সেভ কিন্তু এখানে দেখুন আমার ডট আরভিটি তে সেভ হচ্ছে না, ডট আরটিই তে সেভ হচ্ছে। যেরকম অটোক্যাডে আমরা টেমপ্লেট সেট করি না, অটোক্যাডে যেরকম আমাদের কি হয়, ডিডব্লিউজি না হয় ডিডব্লিউটি টেমপ্লেটে আমাদের সেভ করে রাখি, যখন লেয়ার গুলো মেনটেন করি, টেক্সটের প্যাটার্ন বা ডাইমেনশন স্টাইল সব সেটিং করে একটা টেমপ্লেট আমরা বানিয়ে রেখে দিই। তারপরে যখন যেমন যেমন ওপেন করি ওটাকে ওর উপরে কাজ করি। রেভিডও সেরকম আমরা যা যা দরকার, ওয়াল, ডোর, উইন্ডো, প্লাম্বিং, পাইপিং, মেকানিক্যাল হলে ডাক্টিং, যে যে টেমপ্লেট হবে তার মধ্যে সেগুলো যদি আমরা একবার সেট করে নিই, যে যে প্যারামিটার গুলো আমাদের বারবার ইউজ হয়। কিছু কিছু লাইব্রেরিজ আছে যেগুলো আমরা বাই ডিফল্ট হয়তো আমরা লাইব্রেরিতে পাবো না, যেগুলো আমাদের ইন্টারনেট থেকে ডাউনলোড করতে হবে। সেই ডাউনলোড গুলোকে ওর মধ্যে আমি লোড করে যদি আমি টেমপ্লেটের মধ্যে সব রেখে দিই, তাহলে এটার ফুলফিল টেমপ্লেট হয়ে গেল। সেই টেমপ্লেটটাকে আমি আমার মতো একটা নেম দিয়ে প্লাম্বিং, ডিটিসি প্লাম্বিং বলে আমি একটা নেম দিয়ে সেভ করে দিলাম। তাহলে এটা একটা টেমপ্লেট ফাইল হিসাবে সেভ হয়ে যাবে। দেখুন এখানে টেমপ্লেট ফাইল দেখাচ্ছে, নট কিন্তু আর রেভিট ফাইল বা আরভিটি না। এবার যখন আমরা ওপেন করছি, যখন আমরা নর্মালি আবার ওপেন করব, আমি এটা ক্লোজ করে দিলাম, আমার এটা যা আছে। এইবারে আমরা যখনই আবার ওপেন করব, যখন ওখানে আর্কিটেকচারাল স্ট্রাকচারাল বলে আলাদা করে যেমন টেমপ্লেট নিচ্ছি ব্রাউজ করে, সেখানে আর্কিটেকচার স্ট্রাকচার না নিয়ে আমাদের ডিডিসি প্লাম্বিং থাকে, ডিডিসি প্লাম্বিং নিয়ে নেবো, ডিডিসি আর্কিটেকচার থাকলে ডিডিসি আর্কিটেকচার নিয়ে নেবো। তাহলে যেরকম যেরকম টেমপ্লেট আমি এখানে বানিয়ে রাখবো সেগুলো চুজ করে আমরা ওপেন করে কাজ করতে পারি। এতে কি হবে, আমাদের যে প্রিসেট যেগুলো থাকবে আর কি, যে জিনিসগুলো আমরা প্রিসেটিং করে রাখবো, সেগুলো নর্মালি আমরা প্রত্যেকটা প্রজেক্টে ইউজ করতে পারবো। ওকে, এটা ক্লিয়ার তো? আচ্ছা, এবার আমরা কি করছি, ফার্স্ট আমরা প্লাম্বিং এর ডিফল্ট প্লেন একটা মানে বেসিক প্লাম্বিং টেমপ্লেট আমরা এখানে ওপেন করছি। যখনই ওপেন করছি, এগুলো মোটামুটি আমাদের তো ড্রয়িং এর ওভারভিউ তো আপনাদের জানাই আছে, ড্রয়িং এরিয়া কোথায়, প্রপার্টিজ বা প্রজেক্ট ব্রাউজার, এখানে আমাদের যে যে অ্যালফা সেগুলো থাকে আর কি, এলিমেন্টস গুলো থাকে, স্ট্রাকচার, আর্কিটেকচার, সিস্টেম। তো সিস্টেমস এর আন্ডারে যখনই যাব, সিস্টেমস এর আন্ডারে আমরা এমইপি টোটাল যা এলিমেন্টস গুলো আছে এখানে দেখতে পাবো। যেমন ফার্স্টেই রয়েছে আপনার তখন এইচভিএসি, এইচভিএসি এর আন্ডারে আপনার ডাক্ট, ফ্লেক্স ডাক্ট, এয়ার টার্মিনাল, ডিফিউজার, মেকানিক্যাল ইকুইপমেন্ট, এগুলো কিন্তু আমরা এইচভিএসি এর আন্ডারে পাচ্ছি। মানে টোটালি মেকানিক্যাল এর কাজটা আমরা এইচভিএসি এর আন্ডারে এখান থেকে করতে পারবো। আমরা আবার প্লাম্বিং এর আন্ডারে গেলে সেখানে পাইপিং পাবো, আমরা পাইপিং ফিক্সচার্স পাবো, অ্যাক্সেসরিজ পাবো, প্লাম্বিং ফিক্সচার, স্প্রিংকলার পেয়ে যাচ্ছি। আমরা প্লাম্বিং এর টেমপ্লেটটা নিয়ে আমরা দু রকম কাজ করতে পারি। যেমন প্লাম্বিং এর মধ্যে আমরা স্প্রিংকলারও পেয়ে যাচ্ছি, মানে ফায়ার ফাইটিং এর কাজটা আমরা প্লাম্বিং দিয়ে করতে পারছি। ফায়ারের জন্য আলাদা কোনো টেমপ্লেট ওখানে করা নেই, তাই জন্য ফায়ার ফাইটিং এর কাজ করতে গেলে আমরা প্লাম্বিং টেমপ্লেট নিয়ে ফায়ার কাজটা করে নিলাম। আবার আমরা যখন প্লাম্বিং এর কাজটা করছি তখন প্লাম্বিং এর কাজটা আমরা প্লাম্বিং এর টেমপ্লেট নিয়ে করতে পারি। ইলেকট্রিক্যাল করতে গেলে ইলেকট্রিক্যালের টেমপ্লেট ওপেন করে, ইলেকট্রিক্যালে যেমন কেবল ট্রে, কন্ডিউট, লাইটিং ফিক্সচার, ডিভাইস বা সুইচ বোর্ড, এগুলো আমরা এর মধ্যে পেয়ে যাবো। তাহলে মেইনলি ব্যাপারটা হচ্ছে যে রেভিটের মধ্যে সব ফিচার্সই আমার অ্যাভেলেবেল আছে, আমরা যখন যে কাজটা করছি তখন সে টেমপ্লেটটা ইউজ করে সেই কাজটা করছি। তাহলে কি হয়, আমাদের কাজের ক্ষেত্রে কিছু সুবিধা পাওয়া যায় এক্সট্রা। ঠিক আছে, যেমন আমি এখন প্লাম্বিং এর টেমপ্লেট ওপেন করেছি, এখন জাস্ট আমরা প্লাম্বিং এর উপরে ডিসকাস করবো। আচ্ছা, তাহলে এখানে যেটা আছে, যখন আমরা প্লাম্বিং এর টেমপ্লেট ওপেন করব, মেইনলি আমরা কাজটা করি কিরকম ভাবে, যদি আমাদের কাছে ধরুন আর্কিটেকচারাল প্ল্যান, মডেল বা স্ট্রাকচারাল মডেল যদি হয়ে থাকে রেভিটে, তাহলে আমরা নর্মালি কি করি, সেই আর্কিটেকচার বা স্ট্রাকচারাল যে মডেলটা রেভিটে আছে সেটাকে ফার্স্ট এখানে আমরা লিঙ্ক করে নিই। লিঙ্ক কিভাবে করি, ইনসার্ট লিঙ্ক রেভিট করে এখান থেকে আমরা ফাইলটা লিঙ্ক করে ফেলে নিই।
তা যখনই আমি ফাইলটা এখানের মধ্যে লিঙ্ক করে নিলাম, তাহলে আমরা কি হচ্ছে, আমরা যে প্রেফারেন্স পেয়ে আউটলাইন গুলো পেয়ে যাচ্ছি, আমাদের এক্সরেপ টাইপের আর কি টোটাল যেটা আছে আর কি আমার মেনলি আউটলাইন, যেটা প্রজেক্টের আর্কিটেকচারাল স্ট্রাকচারাল যা যা রয়েছে সেগুলো আমরা পেয়ে যাচ্ছি। পেয়ে গেলে এবার তার উপর ডিপেন্ড করে আমরা মেকানিক্যাল ডিজাইন করছি। দু রকম কাজ হবে। যদি আমরা একদম মেকানিক মানে প্লাম্বিং ডিজাইনটা একদম ফার্স্ট থেকে করতে চাই, যে আমার কাছে এখন পর্যন্ত কোনো ক্যাড ড্রয়িং রেডি নেই, আমি টোটালি আর্কিটেকচারাল বা স্ট্রাকচারাল প্ল্যানটা ফেলে তার উপরে এই প্লাম্বিং এর কাজটা করব বা মেকানিক্যাল এর কাজটা করব, তাহলে তার কিছু কিছু অ্যানালিসিস করতে হয়। যেরকম আমার যদি মেকানিক্যালের কাজ করি সেখানে আমাকে হিটিং কুলিং অ্যানালিসিস করলাম। যদি প্লাম্বিং এর করি তাহলে প্লাম্বিং এর আমার প্রত্যেকটা পাইপ দিয়ে কোথা থেকে প্রত্যেকটা পাইপের ক্যাপাসিটি কত হবে, তাই অনুযায়ী আমার পাইপের সাইজ অ্যানালিসিস করতে হয়। আর এর যদি ইলেকট্রিক্যাল করি, ইলেকট্রিক্যাল লাইটিং অ্যানালিসিস, এইসব নানা রকম জিনিসপত্রগুলো থাকে। আর এটা হচ্ছে যদি আমরা একদম পুরো স্কেচ থেকে মানে শুরু করি আর কি, আমার কাছে আর্কিটেকচারাল প্ল্যান রেডি, আমাদের এমএপির কোনো ডিজাইন করা হয়নি, যেটা আমরা টোটালটাই আমরা রেভিট দিয়ে আমরা করতে চাইছি, তখন গিয়ে আমাদের এই ব্যাপারগুলো আসছে। আর যদি আমাদের কাছে কিছু ক্যাড ফাইল অ্যাভেলেবেল থাকে, যে আমাদের হ্যাঁ বেসিক যে ইঞ্জিনিয়ারিং ডিজাইন গুলো অলরেডি করা হয়ে গেছে কোনো প্রজেক্টের ক্ষেত্রে, তাহলে যদি আমার ডিজাইন গুলো করা হয়ে থাকে, তার একটা সিঙ্গেল লাইন ডায়াগ্রাম থাকবে অন্তত, যে আমার পাইপ লাইন গুলো কোথা থেকে যাচ্ছে, কি যাচ্ছে, কত ডায়ার যাচ্ছে, সব আগে থেকে ফিক্স করা আছে। তাহলে আমি যে লাইনটা পেয়ে গেলাম, তাহলে আমরা অটোক্যাড এর যে ড্রয়িংটা আমাদের যে লেআউটটা তৈরি করা আছে, সেটাকে আমরা ইম্পোর্ট ক্যাড বা লিঙ্ক ক্যাড করে আমরা এখানে অটোক্যাড ফাইলটাকে ইম্পোর্ট করে নিই, এবং সেই ক্যাড এর উপরে আমরা যেমন যেমন লাইন আছে, যেখানে যেমন যেমন লাইন আছে সেখানে যেমন যেমন প্লাম্বিং ফিক্সচার্স আছে, সেরকম অ্যাজ এক্স রেফ হিসাবে ওটাকে নিয়ে ওটার উপর ডিপেন্ড করে আমরা আমাদের মডেলটাকে পুরো রিক্রিয়েট করি আর কি। ঠিক আছে, মানে টোটাল 2D ড্রয়িংটাকে আমরা 3D তে কনভার্ট করি। এটা গেল একটা। তা আমরা কি করছি, আমরা প্রথমে আমি বেসিক্স গুলো বলে দিলাম জাস্ট, যে কিভাবে কিভাবে কাজ করি। আমরা ওই জিনিসগুলো পরে যাব, যে আমরা কিভাবে রেভিট ফাইলটা লিঙ্ক করে করব, বা অ্যানালিসিসের ব্যাপারগুলো সেগুলো আমরা পরে করছি, বা আমরা ক্যাট ফাইলগুলো কিভাবে ফেলে তার উপর কাজ করবো, সেগুলো আমরা লেটেস্ট স্টেজে শিখছি। ফার্স্টে বেসিক্সে আমরা খালি দেখে নিই যে আমরা কিভাবে একটা পাইপলাইন ড্র করব, একটা পাইপলাইনের সঙ্গে আরেকটা পাইপলাইনের কানেকশন কিভাবে হবে, কিভাবে প্লাম্বিং ফিক্সচার্স বসাবো তার সঙ্গে কানেক্ট করবে। ঠিক আছে, এগুলো কিছু কিছু জিনিসগুলো আমরা একটু দেখে নিই। প্রথমে আমি যেটা করছি কি, আমরা সিস্টেম ট্যাবে যাচ্ছি। এখানে আমার যেটা অপশন আছে, ফার্স্টে পাইপ আছে। পাইপ যখন আমি সিলেক্ট করছি, পাইপের ডায়ামিটারটা ফার্স্ট চুজ করতে বলছে, যে ডায়ামিটার কত হবে। ডায়ামিটার যদি আমি এখান দিয়ে আমি ড্রপ ডাউন করি, তাহলে এখানে দেখুন 6 mm থেকে শুরু করে আবার 200 mm পর্যন্ত ডায়া এখানে দেয়া রয়েছে। তাহলে আমার 200 এর বেশি ডায়ার দরকার হলে কি আমি করতে পারবো না? বা এখানে আমার 100 এর পরে আমার 125 আর 150 আছে, যদি আমার 135 হয় তাহলে কি আমি করতে পারবো না? তাহলে সেগুলো কিভাবে ক্রিয়েট করতে হবে সেগুলো আমি একটু পরে দেখাচ্ছি। তাহলে আমরা কি করছি, এখানে বাই ডিফল্ট কিছু ডায়া দেয়া রয়েছে। এখানে অফসেট বলতে আমরা যে লেভেলে রয়েছি, সাপোজ আমরা প্লাম্বিং 1 লেভেলে রয়েছি, মানে 00 লেভেলে রয়েছে আপাতত। তো এই লেভেল থেকে কতটা উপরে মানে অফসেট নেবো আর কি, কতটা উপরে আমার লেভেলটা ক্রিয়েট হবে পাইপলাইনে, সেই অফসেটটা এখানে আমাকে ডিফাইন করতে হবে। ওকে, করার পরে এখানে আর বাকি যা যা আছে প্রপার্টিজ আমরা যেমন যেমন দিই আপনারা জানেনই, যেমন ওয়াল টোয়াল সবকিছু যেরকম দিই সেইভাবেই হবে। তো এখানে যে পাইপলাইনটা ড্র করবো, সেই পাইপলাইনটার সিস্টেম টাইপটা কি হবে, এটা আমার কি আছে, হাইড্রোনিক পাইপ আছে, নাকি আমার এখানে স্যানিটারি পাইপ আছে, না ফায়ার প্রোটেকশন পাইপ, না ডোমেস্টিক কোল্ড ওয়াটার পাইপ, না হট ওয়াটার পাইপ, এইভাবে আমরা আলাদা আলাদা করে এখানে ডিফাইন করতে পারি সিস্টেম টাইপটা। ঠিক আছে, সিস্টেম টাইপে যদি আমরা ডিফাইন করি, সাপোজ আমি এখন প্লাম্বিং এর করছি, আমি বললাম ডোমেস্টিক কোল্ড ওয়াটার পাইপ এটা একটা। ওকে, কোল্ড ওয়াটার পাইপ, এবার কি টাইপের পাইপ যাচ্ছে, এটা পাইপ সেগমেন্টটা কপার এ করা আছে, নিশ্চয়ই আমরা প্লাম্বিং এর জন্য কপার পাইপ নেবো না। তাহলে আমরা এখান থেকে কপার পাইপটা আমরা চেঞ্জ করতে হবে। আমরা কি করছি, এডিট টাইপে গিয়ে এখানে আমাদের আলাদা আলাদা পাইপের অপশন রয়েছে, পিভিসি পাইপ, ডিডব্লিউভি আছে, স্ট্যান্ডার্ড আছে, আমি পিভিসি পাইপ অটোমেটিক নিয়ে নিলাম। ঠিক আছে, তাহলে আমি এখান থেকে আপাতত পলিভিনাইল ক্লোরাইড যে আপনার পিভিসি পাইপটা এখান থেকে আপাতত সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমরা 150 mm ডায়ার একটা পাইপ যদি ড্র করি, জাস্ট যেমন অটোকারে বা আমরা ওয়াল ড্র করেছি রেভিটে বা অটোকারে যেমন ড্র করি, তবে পয়েন্ট টু পয়েন্ট কত ডাইমেনশন হবে, ডাইমেনশন দিয়ে আমি একটা পাইপ ড্র করতে পারি। যেমন আমি এই একটা ডাইমেনশনে সাপোজ আমি দিয়ে দিলাম যেমন 5 মিটারের পাইপ হবে, 5 মিটারের একটা পাইপ ড্র করলাম। ওকে, তাই এটা একটা যে সিঙ্গেল লাইন চলে আসলো। এবার এই যে মানে ভিজিবিলিটিটা, এটা ডিপেন্ড করবে আমি কি টাইপের ভিউ দেখতে চাইছি। যদি আমরা সিঙ্গেল লাইন ডায়াগ্রাম ড্র করি, তাহলে আমরা সিঙ্গেল লাইনে রাখবো। যদি বলি যে না আমরা ডিটেল ড্রয়িং করব, তখন এখান থেকে আমাদের যে ডিটেল ভিউটা আছে, ডিটেল ভিউ অপশনে আমরা ফাইন ভিউতে চলে যাবো। ফাইন ভিউ করলে দেখুন আমার পাইপের যে অলরেডি থিকনেসটা এখানে দেখা যাচ্ছে, যে কত
ডায়ার পাইপটা আমার এসে সেটা দেখতে পাচ্ছি। আর যদি আমরা এখান থেকে কোর্স করে দিই তাহলে এটা আমাদের সিঙ্গেল লাইনে আসবে। তাহলে আমরা এখান থেকে কি করলাম, ফাইন ভিউ করে আমরা নিয়ে নিলাম, এটা আমাদের একটা পাইপ গেল ড্র করব। এবার আরেকটা যখনই আমি পাইপটাকে সিলেক্ট করব, ধরুন আমার পাইপটা ড্র করা হয়ে গেছে, তখন এর যে স্টার্ট পয়েন্ট আর এন্ড পয়েন্টের দুটো পয়েন্ট দেখাচ্ছে। ঠিক আছে, এই পয়েন্টগুলো কি আছে, এই পয়েন্টগুলোতে আমি যদি রাইট ক্লিক করি তাহলে এখানে আমার ড্র পাইপ অপশন দেবে, মানে এই পয়েন্টগুলো থেকে আমি আবার করে পাইপ ড্র করতে পারবো। দেখুন আমি যে ড্র পাইপ অপশন নিলাম, অটোমেটিক্যালি আবার একটা পাইপের অপশন চলে আসলো। আমি বললাম এবার পাইপটা আমার এইভাবে এর সঙ্গে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে যাবে। যখন আমি পাইপটা ড্র করলাম তখন দেখুন অটোমেটিক এখানে একটা ফিক্সচার অ্যাড হয়ে গেল, মানে অটোমেটিক্যালি এটা কানেক্ট হয়ে গেল একটার সঙ্গে আরেকটা। আবার যখন আমি এখান দিয়ে ড্র করছি সেখানে এইভাবে আসবে। যেমন যেমন আবার ড্র করব আমি সেরকম সেরকম আমার এখানে দেখুন প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা কানেক্টেড হয়ে যাচ্ছে, আর এই ফিক্সার গুলো অটোমেটিকলি এখানে চলে আসছে। ওকে, এইবার কি হচ্ছে, যখন আমরা এই মিডল থেকে কোনো পাইপ ড্র করবো, আমি আবার পাইপ নিয়ে নিলাম, আমি বললাম যে আমার এই মিডল থেকে এখান থেকে একটা পাইপ আবার এখানে একটা লাইন বেরোবে এদিকে। যখন আমি মিডল থেকে পাইপটা ড্র করছি এদিকে অটোমেটিক দেখুন এখানেও একটা ফিক্সার চলে এসেছে। এবার এই ফিক্সারটাকে যখন আমি সিলেক্ট করছি তখন এখানে 3 ওয়ে রয়েছে, 3 ওয়ে একটা মানে চলে এসেছে, কানেক্টর চলে এসেছে। এই 3 ওয়ে কানেক্টরের মধ্যে আমার 3 দিকে পাইপ আছে। যদি আমি 4 ওয়ে করতে চাই যে এখান দিয়েও একটা পাইপ ড্র হবে, মানে আরেকটা ড্র করতে হবে আমাকে, তাহলে কি করব, যখনই আমি ফিক্সারটা সিলেক্ট করব এখানে একটা প্লাস সাইন দেবে। প্লাস সাইনে যখনই ক্লিক করব এখানে কি বলছে, দ্য কনভার্টেড ফিটিংস ওয়াজ নট ডিফাইন্ড ইন দ্য রুটিন। আচ্ছা, এই রুটিনে এখন পর্যন্ত ডিফাইন করা নেই সেটা, ঠিক আছে। এই রাউটিং রুটিন গুলো কি সেটাও আমি একটু বলছি, কি কি হয় এই রুটিন গুলো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি কি ব্যাপারটা। আচ্ছা, তাহলে আপাতত আমরা যেটা ড্র করলাম সেটা যদি আমরা 3D ভিউতে দেখি, 3D ভিউতে দেখলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে ভিউটা এরকম আছে, যেটা আমরা বললাম সিঙ্গেল লাইন ডায়াগ্রামে এরকম দেখাচ্ছে। যদি আমরা ডিটেল ভিউ করি, ফাইন ভিউ করি, তাহলে ফাইন ভিউতে আমরা দেখতে পারবো যে আমরা এইভাবে লাইনটা যাচ্ছে। যদি আমরা ডিএলসি বা শেডেড ভিউ করে নিই তাহলে আমরা দেখতে পাবো এটা আমার পাইপ নরমালি। ওকে, এই পাইপটা আপাতত আমরা এখন ড্র করলাম। ওকে, এবার নেক্সট কাজ হচ্ছে যদি আমরা এর সঙ্গে ভার্টিক্যালি পাইপ কিছু অ্যাড করতে চাই তাহলে কি করবো, আমি আবার প্ল্যানে চলে গেলাম যে আমার এই পোর্শন থেকে আমার একটা পাইপ ভার্টিক্যালি উপরের দিকে যাবে বা নিচের দিকে আসবে, উপরের দিকে যেতে পারে নিচের দিকে আসতে পারে। আমি আবার পাইপ নিয়ে নিলাম এখান থেকে। পাইপগুলো আমার কোন লেভেলে ড্র হচ্ছিল, আমার পাইপগুলো হচ্ছে প্লাম্বিং লেভেল 1-এ 2750 অফসেটে উপরে ড্র করছিলাম। এবার পরের যে পাইপ লাইনটা আমার 2750 থেকে টোটাল জিরোতে আসবে, জিরো অফসেটে আসতে যায়। তাহলে আমরা কি করছি, এখান দিয়ে আবার স্টার্ট করছি আমার পাইপটা, স্টার্ট করে আমি বললাম যে পরের পাইপটা আমার আসবে পুরো 0-0-তে। আমি এখানে 0-0 দিয়ে দিলাম, দিয়ে আমি আবার কিছুটা এখান দিয়ে ড্র করে নিলাম যে আমার কতটা হরিজন্টালি যাবে নিচে ড্রপ হওয়ার পরে। আমি বললাম যে আমার নিচে ড্রপ হওয়ার পরে এতটা আমার হরিজন্টালি যাবে, ড্র করলাম। যেই করলাম, এবার আমরা যদি 3D ভিউটা দেখি তাহলে দেখুন অটোমেটিক্যালি আমার যে একটা লাইনে আমার ড্র হচ্ছিল, এটা পুরোটা 2750 আমি ড্র করেছিলাম আগে। এবার যখনই আমি এটা ড্রপ করলাম 0-0 করে দিলাম এই অফসেট, তাহলে আমার 2750 থেকে 0-0-তে একটা ভার্টিক্যালি পাইপ ড্র হয়েছে। ড্র হওয়ার পর তারপর আবার হরাইজন্টালি ড্র হয়েছে। আমি যদি 3D তেও করে দেখাই তাহলে আর একটু বুঝতে পারবেন। আমি 3D তেও যদি ড্র করতে চাই এখানে রাইট ক্লিক করে ড্র পাইপ করলাম, ড্র পাইপ করে আমার কি হচ্ছে, আবার সেই 0-0-তেই পাইপ ড্র হচ্ছে। আমি বললাম না 0-0 না, আমার একটা ভার্টিক্যালি উপরে উঠতে হবে। এইভাবে কিন্তু আমি উপরে ক্লিক করলে হবে না, কারণ এটা নিচের লেভেলেই হচ্ছে, এক্স ওয়াই প্লেনে কিন্তু আমার পাইপটা ড্র হচ্ছে, উপরে যাচ্ছে না। তখন আমরা কি করব, আবার এই অফসেটটাকে চেঞ্জ করে যখন আমি 2750 করলাম তখন অটোমেটিক্যালি উপরের লেভেলে চলে আসলো, 2750 এর লেভেলে চলে আসছে অটোমেটিক। এবার আমি এখানে গিয়ে যেমন ড্র করার আমি যদি আবার ড্র করি তাহলে এইভাবে আমার এইভাবে গিয়ে আমরা ড্র করতে পারি। ওকে, তাহলে এইভাবে কি আমরা ভার্টিক্যালি ড্রপও করতে পারছি যে কোনো পাইপে। এবার নেক্সট কাজ হচ্ছে, ধরুন ধরি আমি আবার প্ল্যানে যাচ্ছি যে আমার এখানে পাইপটা রয়েছে, এই পাইপ থেকে আবার আমি একটা পাইপ নিয়ে এরকম ড্র করলাম। ড্র করাতে আমার যে পাইপগুলো, আমার এখন আপাতত যে পাইপগুলো ড্র করেছি সব পাইপগুলো কত আছে, 150 mm ডায়া রয়েছে। আমার বললাম যে আমার এই পাইপটা 150 mm হবে না, তার থেকে কম হবে, আমার তো এটা আবার 80 হবে। যখন 80 করব অটোমেটিক্যালি দেখুন 80 করলে এখানে একটা রিডিউসার চলে আসবে, যে আমার 150 থেকে আমার 80 তে যেতে গেলে কিরকম রিডিউস দরকার। আমার একটা পাইপ হয়তো
আমি ড্র করেছি এখানে এতটা। এবার আমি বললাম এর মিড পয়েন্ট থেকে এটা একটা আলাদা ডায়া হবে, এটা 100 হবে, এটা 150 হবে, কিন্তু আমার এটা অলরেডি ড্র করা আছে। সেটা আমরা কিভাবে করব? আমরা যেমন ওই ওয়াল বা এগুলো যেটা করেছি, ওয়ালের ক্ষেত্রেও আমরা দেখেছি আমাদের একটা অপশন আছে স্প্লিট অপশন। ঠিক আছে, এখান থেকে আমরা স্প্লিট অপশনে যাচ্ছি। স্প্লিট অপশনে গিয়ে স্প্লিট অপশনে গিয়ে আমরা যখন কোনো পাইপকে স্প্লিট করছি, ধরুন এখানে আমি ক্লিক করলাম, অটোমেটিক স্প্লিট করলেই দেখুন এখানে একটা ফিক্সচার চলে আসবে যে কোনো পাইপকে। আমি এই পাইপটা আমার আগে ড্র করা আছে, আমি যখনই এখানে স্প্লিট করে দেবো, তো একটা পাইপ থেকে আরেকটা পাইপে কানেকশন অটোমেটিক চলে আসবে। একই ডায়ার আছে বলে একই টাইপের ফিক্সচার এখানে বসে আছে। স্প্লিট করে দিলে আমরা যে কোনো জায়গায় একটা পাইপের সেগমেন্টকে আলাদা আলাদা করতে পারি। করে নেওয়ার পর আমরা কি করছি, আমরা আবার এই পাইপটাকে ধরে যদি আমি এটা ডায়া বাড়িয়ে দিই বা কমিয়ে দিই নিজের ইচ্ছা মতো, আমি বলে দিলাম আমরা 200 করে দিলাম, যখনই 200 করবো একটা রিডিউসার এখানেও চলে আসবে। তাহলে যে কোনো মুহূর্তে আমরা যা ড্র করছি তার পাইপের ডায়া আমি বাড়াতেও পারি, কমাতেও পারছি, মানে যে কোনো জায়গায় রিভাইজ করতে পারছি। আমি যে কোনো জায়গায় স্প্লিটও করতে পারছি, যে স্প্লিট অপশন নিয়ে আমি সিডিতেও করতে পারি যে আমার এই জায়গাটা স্প্লিট করতে হবে, স্প্লিট করে দিলাম, অটোমেটিক দেখুন এখানে একটা ফিক্সচার চলে আসছে। যখনই স্প্লিট করবো ও একটা পাইপের সাথে একটা কানেকশনের জন্য ও ফিক্সচার নিয়ে নেবে। ওকে, এই টাইপের জিনিসগুলো আমরা এখান দিয়ে করতে পারছি। তাহলে আমরা কি পাইপের ডায়াগুলো চেঞ্জ করতে পারছি, লেভেলগুলো চেঞ্জ করতে পারছি। এবার নেক্সট অপশন আছে যেটা আমরা বলছিলাম যে আমরা যখনই পাইপটা ড্র করছি, পাইপে আমরা ডায়াগুলো এখান থেকে নিয়ে নিচ্ছি যে কি কি ডায়া আমরা নিতে পারি, আপ টু 300 পর্যন্ত আছে আমি যেটা বললাম। এবার আমি বললাম যে না, আপ টু 300 না, আমাকে আরো ডায়ার পাইপ দরকার হবে, যে আমার অন্য কোনো ডায়া যেটা এখানে অ্যাভেলেবেল না সেটা আমার রিকোয়ারমেন্ট আছে। সেটা কিভাবে তৈরি করবো? এখানে কিন্তু ওয়ালের মতো অপশন আমি করতে পারবো না যে এডিটে গেলাম ডুপ্লিকেট করে আমি ডায়া চেঞ্জ করে দিলাম, ওয়ালে যেমন থিকনেস চেঞ্জ করতাম সেই অপশন কিন্তু এখানে অ্যাভেলেবেল নয়। এখান দিয়ে আপনি কিন্তু দেখুন এই ডায়ামিটারে কোনো অপশন প্রপার্টিজ এর মধ্যে নেই, তাই জন্য প্রপার্টিজে গিয়ে চেঞ্জ করলে আমি পাবো না, আমি ওটা ডুপ্লিকেট করে করতে পারবো না। তাহলে সেটাকে আমার আনতে গেলে কি করে আনতে হবে? সেটা আমি আবার সিস্টেমসে চলে যাবো। সিস্টেমস এর মধ্যে দেখুন এখানে আমার পাইপ রয়েছে, পাইপের একদম নিচের দিকে এখানে একটা অ্যারো অপশন আছে যেটাকে বলা হয় মেকানিক্যাল সেটিংস। এই মেকানিক্যাল সেটিংসে আমরা ক্লিক করব। মেকানিক্যাল সেটিংসে ক্লিক করলে আমার কাছে একটা ডায়লগ বক্স আসবে। এই ডায়লগ বক্সের মধ্যে ফার্স্ট আমার কি কি আছে এখানে দেখুন, উপরে আমার ডাক সেটিং আছে, নিচে আমার পাইপ সেটিং আছে। পাইপ সেটিং এর মধ্যে আমি সেগমেন্ট এন্ড সাইজেস এর মধ্যে যাব। সেগমেন্ট সাইজেস এর মধ্যে আমরা যা যা ডায়ার পাইপ আমরা ওখানে দেখছিলাম সব দেখুন এখানে দেখা রয়েছে, যে যে ডায়ার পাইপ গুলো আমার দরকার ছিল। আমি যদি এক্সট্রা অন্য কোনো ডায়ার পাইপ লাগবে আমার, তাহলে আমরা নিউ সাইজ করব। নিউ সাইজ করে এখানে সেই ডায়ার পাইপটা আমাকে ক্রিয়েট করতে হবে। ওকে, আমি বললাম যে আমার নতুন যে ডায়ার পাইপটা হবে সেটা আমার হবে 350 না 500 বলে দিলাম। 500 ডায়ার একটা আমার হবে, যার ইন্টারমিডিয়েট ডায়ামিটার কত হবে? ইন্টারমিডিয়েট ডায়ামিটার আমি বললাম যে 495 করে দিলাম, 5 mm এর থিকনেস রাখলাম, আউটসাইডটা 500 দিয়ে গেল। ওকে, ইনসাইড আউটসাইড ডায়ামিটার করে আমি নমিনাল ডায়ামিটার 500 বলে একটা অ্যাড করে নিলাম। ওকে, তাহলে এইভাবে আমরা যে কোনো সাইজেস যদি আমাদের দরকার হয় সেগুলো আমরা ওখান দিয়ে অ্যাড করব। তাহলে এখানে যেটা পাইপটা আমরা করলাম, এই পাইপের সেগমেন্টটা যেটা ড্র করেছি সেটা কিসের আন্ডারে করেছি সেটা দেখে নিতে হবে। আমরা যে পাইপটা ড্র করেছি আপাতত কপার এ যে পাইপ রয়েছে, কপার এর আন্ডারে আমরা 500 mm যে সেটা ড্র করেছি, পাইপটা ড্র করেছি। আমরা কিন্তু ওখানে যেটা ইউজ করছিলাম সেটা পিভিসি ইউজ করছিলাম, পলিভিনাইল ক্লোরাইড যেটা শিডিউল 40। তাহলে কপারের আন্ডারে আমরা পাবো পলিভিনাইলে। যদি আমরা যদি পলিভিনাইলে যাই, এখন আমরা যে পাইপটা রয়েছে, যে পাইপটা এখন ইউজ করছি, এটা পিভিসি পাইপ ইউজ করছি, সেগমেন্টে যদি যাই পলিভিনাইল ক্লোরাইড। ঠিক আছে, তার মধ্যে যখন আমি ড্রপ ডাউন করছি এখানে দেখুন আমার 300 অব্দি আছে, 500 যেটা ক্রিয়েট করছি সেটা আসেনি। যখনই আমি এটা চেঞ্জ করে আমি বলবো যে না আমার এটা যে পাইপটা এখন আমরা ইউজ করব সেই পাইপটা আমার এখানে পিভিসি পাইপ না, আমার স্ট্যান্ডার্ড কপার পাইপ লাগবে। কপারের পাইপ যখনই নিয়ে নেবো, এবার আমরা ড্রপ ডাউনে যাই। অলরেডি 500 তো আসার কথা। কপারের স্ট্যান্ডার্ড আমি একবার দেখে নিই, তৈরি করে নিই, এটা দেখি কোথায় গেল। সিস্টেম, মেকানিক্যাল, কপারে 500 অলরেডি ক্রিয়েট আছে, আর পলিভিনাইলও তৈরি করে রাখি।
এখানে ওটা ক্রিয়েট করে রাখছি আমি 500। এই ডেটাবেসটা আপডেট হতে একটু টাইম নেয়, তারপরে মোটামুটি পাওয়া যায়। তাহলে আমরা এখান দিয়ে আবার যাচ্ছি, গিয়ে আমরা বললাম আমরা পিভিসি ডিডব্লিউভি রেফারেন্সে যাই, কি টাইপের আমাদের পাইপ নেওয়া রয়েছে, শিডিউল 40, ওকে। না আসেনি কেন? ম্যাক্সিমাম সাইজ তো 500 পর্যন্তই আছে, এখানে 500 অ্যাভেলেবেল চলে এসছে অলরেডি। এই যে 500 চলে এসছে। ডেটাবেসটা মানে আপনার আপডেট হতে একটু সময় লাগে, যখন আমি ডেটাবেসটা মানে অন করছি দেখুন অটোমেটিকলি আমার 500 এখানে পিভিসি পাইপে চলে এসছে, যেটা আমরা ওখানে করে রেখেছি। ঠিক আছে, এবার আমরা 500 নিয়ে আমরা এখান থেকে ড্র করতে পারবো। তাহলে আমরা যে কোনো সেগমেন্ট যখন ড্র করতে হবে আমাকে সে আগের থেকেই ওখানে কি করতে হবে, সেটিংসে গিয়ে আমাকে এখানে যা যা সাইজেস লাগবে সাইজেস গুলো আমাকে বানিয়ে রাখতে হবে। পাইপ সেটিংসে যেতে হবে, কি টাইপের পাইপ নেবো পাইপটা আমাকে এখান থেকে চুজ করতে হবে। আমার যদি পলিভিনাইল ক্লোরাইড নিই পলিভিনাইল ক্লোরাইড নিয়ে নেবো, নিয়ে এবার এখানে আমার যা যা সাইজেস লাগবে 300 500 যা যা লাগবে আমার প্রত্যেকটা এখানে অ্যাড করে দেবো। অ্যাড করে নিলে অটোমেটিক্যালি আমার যখন আমি পাইপ এখান থেকে নিচ্ছি পাইপের টাইপটা আমরা এখানে দেখে নেবো কি টাইপের পাইপ নেওয়া রয়েছে। এখান দিয়ে কপার এর বদলে আমরা এখানে দেখে নেবো যে আমার কপার এ আছে বা কি আছে, আমরা এখানে গিয়ে চেঞ্জ করে নেবো। রাউটিং প্রেফারেন্সে গেলেই এখানে দেখিয়ে যাবে কি টাইপের কপারে নেওয়া আছে পাইপ সেগমেন্টটা। পাইপ সেগমেন্টটা আমরা কি বললাম কপারে না নিয়ে আমরা পলিভিনাইল এটা নিয়ে নিলাম। ওকে, তো পলিভিনাইল ক্লোরাইড রয়েছে যেখানে আমার মিনিমাম সাইজ 15 mm আছে, ম্যাক্সিমাম 500 আছে। আমি যদি আরো টাকা করে বেশি করে রাখি তাহলে আমার ম্যাক্সিমাম এখানে সেটা চলে আসবে, যেমন যেমন দেবো সেগুলো যেমন যেমন আমরা এখানে সেটিংস গুলো করে রাখবো অটোমেটিক্যালি আমার এখানে ড্রপ ডাউন মেনুতে সেগুলো চলে আসবে। তো এইটাই আমি বলছিলাম প্রথমে যখন আমরা ধরুন টেমপ্লেট করবো, এবারে আমাদের এখন এইটা যখনই দেখাই প্রত্যেকের একটাই কোশ্চেন হয়, তাহলে আমরা যতবার প্রজেক্ট করতে যাব আমাদের যদি এখন 100 রকমের পাইপের ডায়া লাগে যেগুলো এখানে অ্যাভেলেবেল না, তাহলে প্রত্যেকবার কি আমাকে করতে হবে? সেটা প্রত্যেকবার করতে হবে না, ওই একবারই করে আমরা ওটাকে অ্যাজ এ টেমপ্লেট সেভ করে রাখবো ফাইলটাকে। যদি টেমপ্লেট হিসাবে সেট করে রাখি তাহলে আমরা প্রত্যেকবার করার দরকার নেই, আমরা যখন প্লাম্বিং টেমপ্লেটটা ওখান দিয়ে ওপেন করবো অটোমেটিক্যালি এগুলো আমার প্রিসেট দেওয়া থাকবে অলরেডি, এর মধ্যে করাই থাকবে। মানে একটু টাইম টেকিং, যেগুলো প্রত্যেকটা সেগমেন্টে করতে গেলে টাইম টেকিং আছে, প্রতিটা প্রজেক্টে করতে গেলে আমার অনেকটাই টাইম লাগবে, ওই জন্য এগুলো একটা টেমপ্লেট আমাদের বানিয়ে রাখতে হয়। যাই জন্য আমি আগে টেমপ্লেটের সম্বন্ধে অল্প কিছু বললাম আর কি। এটা একটা গেল। সেকেন্ডলি হচ্ছে আমার এখানে যে পাইপগুলো ড্র করলাম, এবার পাইপগুলোর মধ্যে আমাদের কি হয় প্লাম্বিং লাইন বা ফায়ার লাইন যা যা ড্র করি না কেন, আমাদের প্রত্যেকটা লাইনের মধ্যে আপনার ধরুন প্লাম্বিং এর মধ্যে আলাদা আলাদা ড্রেনেজ লাইন আলাদা যাবে, আমার সিওয়ারেজের লাইন আলাদা হবে, আমার সাপ্লাই লাইন আলাদা হবে, ঠিক আছে। তারপরে আবার ফায়ার লাইন যদি করি ফায়ারের লাইন আলাদা হবে, তো প্রত্যেকটা পাইপ লাইন আলাদা আলাদা আজ আমাদের ডিফাইন করা থাকবে ড্রয়িং যেভাবে আমরা ড্র করবো। এবার প্রত্যেকটা লাইন যদি আলাদা আলাদা ড্র করে দেয় প্রত্যেকটা একটা কালার লেজেন্ড বানাতে হবে আমাকে, যে প্রত্যেকটা পাইপকে আলাদা আলাদা কালার দিয়ে আমি ডিফাইন করবো, যে কোন কালারটা দেখে আমি বুঝতে পারবো যে এটা আমার ড্রেনেজ লাইন, না এটা আমার সাপ্লাই লাইন, নাকি এটা আমার ফায়ারের লাইন, সেগুলো আমাকে প্রত্যেকটা কালার লেজেন্ড তৈরি করতে হয়। যেমন এখানে আমি যত পাইপ ড্র করেছি একই রকমের কালার হয়ে গেছে। এবার এইভাবে যদি একটা বড় একখানা কোনো প্রজেক্ট করি, যেমন আমি একটা প্রজেক্ট যদি ওপেন করে দেখাই আপনাকে, দাঁড়ান, ধরুন এটা একটা আমার আছে একটা প্লাম্বিং এর একটা ড্রয়িং খোলা আছে। তাহলে এখানে দেখুন প্রত্যেকটা লাইনের আলাদা আলাদা কালার এখানে ইন্ডিকেট করা আছে। এখানে আলাদা আলাদা কালার ইন্ডিকেট করা আছে কেন? যাতে আমরা প্রত্যেকটা লেজেন্ড পেয়ে যাই, যে আমরা যখনই কোনো পাইপ নিচ্ছি পাইপটা সিলেক্ট করলে আমরা তো ডুপ্লিকেট করে একটা নেম দিয়েই দিতে পারছি কি টাইপের পাইপ লাইন এটা, যেমন এটা সয়েল ড্রেনেজ মেন পাইপ, ঠিক আছে, সয়েল ড্রেনেজ মেন পাইপ মানে এটা। তারপর আমি ইয়েলো পাইপ লাইন যেটা নিয়ে দিই এটা আমার ওয়েস্ট ওয়াটার লাইন, ওয়েস্ট ওয়াটার লাইনটা আমার ইয়েলো দিয়ে আমার ইন্ডিকেট করা আছে। আমরা যদি এখানে রেড কালারের পাইপ লাইনটা নিয়ে নিই এটা আমার কি রয়েছে, এটা আমার দেওয়া রয়েছে ফায়ার পাইপ, 300 mm ডায়া ফায়ার পাইপ। তাহলে যখনই আমরা কোনো পাইপ ড্র করছি আমরা যেটা করবো কি প্রত্যেকটা সময় যেরকম আমরা ওয়ালে প্রত্যেকটা রিনেম করে নিতাম, সেরকম এখানে যেমন স্ট্যান্ডার্ড পাইপ আসবে বা কিছু আছে আমরা এখানে ডুপ্লিকেট করে নিজেদের মধ্যে নেমটা দিয়ে নেবো যে কি টাইপের পাইপ এটা। এটা আমার
ফায়ারের পাইপ যাচ্ছে, নাকি এটা আমার ওয়েস্ট ওয়াটার লাইন যাচ্ছে, নাকি এটা আমার সিওয়ারেজ পাইপ যাচ্ছে, এগুলো প্রত্যেকটা কিন্তু আমাকে নেমটা এখানে দিয়ে নিলে তাহলে আমাদের কি হবে, যখন আমরা বিওকিউটা এখান থেকে এক্সট্রাক্ট করবো তাহলে কোন পোর্শনের জন্য কতটা লেন্থের পাইপ লাগছে বা কি ডায়ার কতটা পাইপ লাগছে কোন কাজের জন্য, সেটা কিন্তু আমরা ওখান থেকে ক্লিয়ারলি বুঝতে পারবো। তাই জন্য আমাদের প্রত্যেকটা পাইপ ড্র করার আগে প্রত্যেকটা নেম আমাকে এখানে ডিফাইন করতে হবে যে আমরা কি পাইপ ড্র করছি, এবং সেই নেমটা কিন্তু আমাকে ডুপ্লিকেট করে তার একটা নেমিং দিয়ে দিতে হবে। আর সেকেন্ড কাজ হচ্ছে সেই পাইপটাকে একটা কালার লেজেন্ড দেওয়া, মানে সেই পাইপটাকে একটা কালার দিয়ে ইন্ডিকেট করা যে এই পাইপটা কি। তাহলে যখন আমরা 3D মডেল প্রেজেন্ট করবো আর কি ক্লায়েন্টের কাছে, তো 3D মডেল প্রেজেন্ট করলে আমরা যাতে বলতে পারি যে আমার এই পাইপটা এটা ইন্ডিকেট করছে ওটা ইন্ডিকেট করছে, মানে আলাদা আলাদা কালার লেজেন্ড যাতে আমার কাছে থাকে আর কি। নাহলে কি হবে যে আমরা যখন একটা বেসমেন্ট বা কিছু একটা বড় কমার্শিয়াল প্রজেক্টে যখন আমরা এমইপি ওয়ার্ক থ্রু করবো বা কিছু করবো, যেখানে এত ধরনের পাইপলাইন থাকবে, এত ধরনের ফিক্সচার্স থাকবে, যে কনফিউজ হয়ে যাবো কোন পাইপটা কিসের। এবার প্রত্যেকটা পাইপ ধরে ধরে যদি আমাকে ওখানে প্রপার্টিজে দেখতে হয় যে এই পাইপটা কিসের এটা কিসের, সেটা অনেকটা টাইম টেকিং হয়ে যাবে। ওই জন্য কালার লেজেন্ড থাকলে কি হবে, আমার পাইপটা ধরে আর প্রপার্টিজে দেখার দরকার নেই, আমরা এমনি দেখে বলে দিতে পারবো এটা কিসের লাইন যায়। ঠিক আছে, এগুলো কাজের সুবিধার্থে আমরা আর কি করে রাখি। আচ্ছা, তা এইভাবে কালার গুলো আমরা কিভাবে তৈরি করবো, কালার গুলো যদি আমরা দেখি, তাহলে আমি আবার আগের প্রজেক্টে চলে যাই। ধরুন এবার এখানে যেমন আমার সেম কালার রয়েছে, এখানে আলাদা আলাদা কালার নেই, তাহলে আমরা কিভাবে তৈরি করব, আমরা সেই আবার প্লাম্বিং এন্ড সেটিং এ যাব। প্লাম্বিং সেটিং এ গিয়ে আমরা যখন আবার পাইপিং এন্ড সেগমেন্টে আসছি, আমরা কি করেছিলাম আগের বারে এখান থেকে সেগমেন্ট অফ পাইপ আমরা এখান থেকে জাস্ট সিলেক্ট করছিলাম, আর ডায়া অফ পাইপ এখান থেকে আমরা ডিফাইন করছিলাম যে কি কি ডায়ার হবে কোন সেগমেন্টের হবে। এবার আমরা নতুন কোনো সেগমেন্ট যদি তৈরি করতে চাই, ঠিক আছে, যেমন আমরা পলিভিনিল ক্লোরাইডে যা যা আমরা সব প্রপার্টিজ নিয়ে নিতে চাই, কপি করতে চাই, তো সব ওটার মধ্যে সিলেক্ট করে টোটাল প্রপার্টিজটা কপি করে নতুন একখানা নিউ সেগমেন্ট আমরা বানাতে চাইছি, যে এখানে নিউতে ক্লিক করলাম, নিউ সেগমেন্ট বানাচ্ছি। নিউ সেগমেন্টের মধ্যে আমার কি আছে, যে ডুপ্লিকেট সাইজ ক্যাটালগ ফ্রম পলিভিনাইল ক্লোরাইড ডিজিজ শিডিউল 40। শিডিউল 40 তে যা যা আছে সব প্রপার্টিজ আমরা নিয়ে নেবো, কিন্তু আমরা এখানে ম্যাটেরিয়ালটা চেঞ্জ করবো, ম্যাটেরিয়ালটা নিয়ে ম্যাটেরিয়ালটা আমরা নিজেদের ইচ্ছা মতো দিতে চাইছি। তখন ম্যাটেরিয়ালটা আমরা এখানে দিতে চাই, আমরা কি টাইপের ম্যাটেরিয়াল দেবো, এখান থেকে ম্যাটেরিয়াল আমরা ক্রিয়েট করতে পারি, যেরকম আমরা ওয়াল ডোর উইন্ডো গুলো আগে করেছি নিশ্চয়ই, যে আমরা ম্যাটেরিয়াল কিভাবে ক্রিয়েট করবো, এখান থেকে গিয়ে ক্রিয়েট নিউ ম্যাটেরিয়াল করলে আমাদের ম্যাটেরিয়াল চলে আসে, এবং সেখানে ম্যাটেরিয়াল যখন আমরা ক্রিয়েট করছি আইডেন্টিটিতে গিয়ে আমরা ম্যাটেরিয়াল নেম দিয়ে দিলাম কোনো একটা কিছু, যে এটা আমার কি হবে না, এটা আমার 50 mm ফায়ার পাইপ বলে একখানা নেম দিয়ে দিলাম, যে 50 mm ফায়ার পাইপের জন্য আমি একটা কালার বা আমি চুজ করতে চাইছি। তো যখন আমি অ্যাপিয়ারেন্সে গেলাম, কালারে এখানে কিছু নেই, কালারে ক্লিক করলাম, ক্লিক করে আমি বললাম আমার ফায়ার পাইপটা হবে রেড কালার, ওকে, রেড কালার করে আমি করলাম ওকে। তাহলে 50 mm ফায়ার পাইপের ম্যাটেরিয়াল একটা চুজ করলাম আমি এখানে করে আমি ওকে করলাম। ঠিক আছে, তাহলে এখানে আমার চলে আসলো 50 mm ফায়ার পাইপ শিডিউল বলে, অটোমেটিক্যালি একটা নতুন সেগমেন্ট ক্রিয়েট হলো, আগে যতগুলো ছিল তার সঙ্গে নতুন একটা আমি ক্রিয়েট করলাম, সেটা এখানে অ্যাড হলো, ওকে করলাম। ঠিক আছে, এবার ধরো কোনো পাইপ আমি এখান থেকে ড্র করবো, আমি পাইপ নিয়ে নিলাম। ড্র করতে গেলে আমার এখানে যদি যাই, যেখানে আমার কি আছে, যে পাইপ লাইন সেগমেন্ট পলিভিনাইল রয়েছে, ঠিক আছে, আমরা এখান দিয়ে গেলাম, আমরা এখানে যদি রাউটিং প্রেফারেন্সে যাই, পলিভিনাইল থেকে সিলেক্ট করে আমরা যদি চেঞ্জ করি, আমি বললাম 50 mm ফায়ার পাইপ শিডিউল 40, এটা আমার লাগবে, আমি পলিভিনাইল যেটা আগে ছিল ওটা নেবো না, এটা নতুন আমি ক্রিয়েট করেছি, এটা নিয়ে যাইছি। ঠিক আছে, এটা নিলাম, ওকে করলাম। সেগমেন্টে যদি দেখি যে 50 mm ফায়ার পাইপ পলিভিনাইল দেখাচ্ছে অলরেডি, এবার আমরা এখান দিয়ে ড্র করি আমার পাইপলাইন, ড্র করলাম, ভিউটা আমরা এখান দিয়ে রিয়েলিস্টিক করি, যেই রিয়েলিস্টিক ভিউ করলাম দেখুন আমার যে ম্যাটেরিয়ালটা আমি ফায়ার পাইপের কালার আমরা যেটা দিয়েছিলাম সেটাই চলে এসেছে। মানে এটা যদি আমরা সিলেক্ট করি, নেমটা আমি আমার মতো দিয়ে দেবো যে হ্যাঁ 50 mm ফায়ার পাইপ বা কিছু, আর আমার পাইপ সেগমেন্টও অটোমেটিক্যালি আমি এটাও পেয়ে যাবো যে 50 এটা আমার ফায়ার পাইপ হচ্ছে 50 mm, যারা 200 আছে যদিও আমি এটা 50 mm করে দিলে 50 হয়ে যাবে। ঠিক আছে, হয়ে গেল। সিলেক্ট করবো, সিলেক্ট করে জাস্ট এখান থেকে পাইপ সেগমেন্টে গিয়ে আমরা এখান দিয়ে চেঞ্জ করে দেবো, আমার পাইপ সেগমেন্ট কি আছে 50 mm ফায়ার বলে আমি চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে দিলে অটোমেটিক্যালি ওটা কালার চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে আমরা কালার লেজেন্ড যেমন যেমন আমরা ডায়াগুলো ওখানে মেনশন করছি,
প্রত্যেকটা পাইপের জন্য আমার আলাদা আলাদা কালার লেজেন্ডও ওখানে ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করে তারপরে আমাদের ড্র করতে হবে কোন জায়গায় কোনটা আমরা ড্র করব। ওকে, এবার নেক্সট জিনিস যেটা আমি দেখাচ্ছি, যে এগুলো আমার হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমি হয়তো এবারে কোনো প্লাম্বিং ফিক্সচার্স বসাতে চাইছি। সাপোজ আমার এটা প্লাম্বিং ফিক্সচার্স অপশন আছে এখানে। প্লাম্বিং ফিক্সচার্সে যদি আমরা যাই, প্লাম্বিং ফিক্সচারের মধ্যে নানা রকম প্লাম্বিং আমরা ফিক্সচার পেয়ে যাবো। এখানে আমার নানা রকম সিঙ্ক রয়েছে, বেসিন রয়েছে, ইউরিনাল রয়েছে, ঠিক আছে, যেমন ফ্লোর ট্র্যাপ রয়েছে, আলাদা আলাদা আমাদের কম্পোনেন্ট ওখানে রয়েছে। বা আমরা লোড করে লাইব্রেরিতে গিয়েও নিজেদের মতো করে প্লাম্বিং ফিক্সচার্স গুলো নিতে পারি। যে আমরা এখান থেকে প্লাম্বিং এ গেলাম, এমইপি ফিক্সচার, কি টাইপের ফিক্সচার নেবো, ওয়াটার ক্লোজেট নিলে ওয়াটার ক্লোজেট, বাথরুমে গেলে আমাদের এখানে শাওয়ারের যে বাথটাব গুলো আমরা পেয়ে যাব। আমরা ওয়াটার ক্লোজেটে গিয়ে এখানে ওয়াটার ক্লোজেট নিয়ে নিতে পারি যে কোনো টাইপের। তা আমি এখানে যে কোনো একটা ওয়াটার ক্লোজেট চুজ করলাম। তার ডাইমেনশন আমরা জানি এগুলো কিভাবে ডাইমেনশনিং করতে হয় না করতে হয়, সেগুলো নিয়ে আমি বেসিক কিছু যাচ্ছি না। আমি যে কোনো বাথরুমের লেআউটের মধ্যে আমরা একভাবে ওয়াটার ক্লোজেট অ্যাড করতে পারি। যখনই অ্যাড করব ওয়াটার ক্লোজেটটা, সাপোজ এটা, এবার এইটা যেটা আমরা এখানে মডেলটা আনলাম, আমি যে ফিক্সচারটা, এই ফিক্সচারটা যখন আমরা সিলেক্ট করছি, সিলেক্ট করলেই দেখুন এখানে আমি যখন সিলেক্ট করব দুটো অপশন দেখাবে। একটা আমার দেখাচ্ছে আউটের অপশন, আর একটা ইনের। মানে ইন পাইপলাইন আমার এখান থেকে যাবে, মানে আমার ওয়াটার সাপ্লাই যেটা হবে সেটা এখান থেকে হবে, আর আমার সয়েল পাইপ যেটা আউটার লাইন হবে সেটা এখান থেকে যাবে। ঠিক আছে, দুটো পাইপ লাইন দেখাচ্ছে। তো এই প্রত্যেকটা ফিক্সচার যেগুলো আমরা নেবো তার মধ্যে দেখুন কানেকশনের জন্য একটা কানেক্টর দেওয়া থাকে। এগুলো একটা কানেক্টর, কানেক্টিং পয়েন্ট আর কি। এই কানেক্টিং পয়েন্ট গুলোর উপর রাইট ক্লিক করে আমি কিন্তু পাইপ ড্র করতে পারবো। আমি কানেক্টিং পয়েন্টটাকে, যেমন এইটা আমার যে কানেক্টিং পয়েন্টটা, সেটা কত ডায়ারে আছে, 25 ডায়ার রয়েছে। এটা যেটা কানেক্টিং রয়েছে সেটা আমার 100 ডায়ার রয়েছে। এগুলো আমরা আলাদা আলাদা ডায়ার ওখান থেকে চুজ করতে পারি বা করতে পারি। তাহলে আমি যখনই এখান থেকে পাইপ লাইন ড্র করবো আমার অটোমেটিক্যালি 25 ডায়াই আসবে, যেহেতু আমার 25 ডায়ার ছিল। ঠিক আছে, তো এখান থেকে আমরা কি করছি, এখান থেকে আমার যেরকম যেরকম আমার লাইন যাবে, আমার কোথায় মানে যেমন এটা আমার অফসেট 355 গেছিল, তারপরে আমি এটা 2700 করে দিলাম, মানে উপরে গেলে হয়তো। এইভাবে আমি আমার পাইপলাইন, মানে আমার যেমন যেমন আমার থাকবে আর কি, যদি আমার ভার্টিক্যালি এরকম ড্রপ হয়ে তারপর হরাইজন্টালি যায় সেভাবে করতে পারি, যে ওয়ালের মধ্যে দিয়ে আমার ভার্টিক্যালি উঠে যাবে, ওয়ালে কনসিল হয়ে যাবে ব্যাপারটা। তাহলে সেইভাবে আমরা এখান দিয়ে পাইপলাইন কানেক্ট করতে পারি, যেটা আমার সাপ্লাই লাইন হবে। আর যদি আমার এখানে যেটা আমার সয়েল পাইপ যাবে 100 ডায়ার, সেটার জন্য যদি আমরা ড্র করি, তাহলে আমরা নিচের দিকে ড্র করতে চাই। নিচের দিকে ড্র করতে গেলে সবচেয়ে বেস্ট অপশন, মানে যখন আমরা ভার্টিক্যালি কোনো কিছু ড্র করবো কোনো একটা পোর্শন থেকে, আমাদের সব থেকে বেস্ট অপশন হচ্ছে সেকশন লাইন ড্র করা। আমরা যেমন সেকশন লাইন ড্র করতে আগে শিখেছি যে সেকশন কিভাবে ড্র করতে হয়। তা আমরা কি করছি, আমি এই মিডল থেকে একটা সেকশন ড্র করে নিলাম, গো টু ভিউ। এবার গো টু ভিউ করলেই আমি এখানে দেখতে পাচ্ছি যে আমার সেকশন লাইনে এটা আমার পাইপ লাইন। ওকে, আমি এখানে ভিউটা করে নিলাম, ফাইন ভিউ। আমি এটা সিলেক্ট করলাম, এখান থেকে ড্র পাইপ করে আমি এখানে ভার্টিক্যালি কিছুটা পাইপ এখানে ড্রপ করতে পারি, যে আমার পাইপ লাইন ড্রপ হচ্ছে, তারপর আমরা এইভাবে যাচ্ছি। ওকে, তাহলে এখান থেকে কি হচ্ছে, আমার এখানে পাইপলাইনটা এইভাবে ড্রপ হয়ে এইভাবে আমার এখানে যাচ্ছে। এবার এখানে কি টাইপের আরো কানেক্টর দেবো, আমি এই টাইপের দেবো না ইউ ট্র্যাপ দেবো, সেগুলো কিন্তু চেঞ্জ করা যায়। সেগুলো কিন্তু নিজের উপর, আমি কি টাইপের দিতে চাই না দিতে চাই, মানে সেগুলো আমি আলাদা আলাদা করে নিজের মধ্যে, যেমন আমি হয়তো এখানে আলাদা করে কানেক্টর কোন দিতে চাইছি, তাহলে এখানে আমার অপশন রয়েছে যে পাইপ ফিটিং। পাইপ ফিটিংস থেকে কি টাইপের ফিটিংস দেবো, ফিটিংস গুলো আমরা এখান থেকে নিতে পারি। যেমন আমরা এখান থেকে চলে গেলাম পাইপ, পাইপের আন্ডারে যদি আমরা যাই, এখানে আমার ফিটিংস আছে। ফিটিংস এর মধ্যে কি টাইপের ফিটিংস নেবো, আমরা পিভিসি ফিটিংস, এখানে শিডিউল 40, এখানে ডিডব্লিউভি টাইপের ফিটিংস নেবো আমরা। এখান থেকে কি ফিটিংস নিতে চাই আমি এখানে লিস্ট করলাম। আমি বললাম যে এম ট্র্যাপ টাইপের যেটা আছে, এই ট্র্যাপ এখানে অ্যাড করবো। ট্র্যাপটা অ্যাড করতে গেলে যেখানে আসছে আমার এখানে দেখিয়ে দিচ্ছি যে আমার কি টাইপের ট্র্যাপের কানেকশনটা রয়েছে, অ্যাকচুয়ালি কিভাবে দরকার। এখানে এগুলো আমরা এখান থেকে অ্যাড করতে পারবো। তো এগুলো যেটা আছে সেটা কিন্তু আমরা নিজেদের মতো করে কিন্তু বসাতে পারি, যে আমরা কিভাবে ট্র্যাপের ফিটিংস হবে, কার সাথে লাগবে, কোথায় লাগবে, সেগুলো কিন্তু আমরা নিজেদের মতো করে বসাতে পারি। যেমন আমি এখানে ট্র্যাপটা এইভাবে বসালাম, ঠিক আছে। এখানে আমার অপশন আছে যে আমি কি, যদি আমি ট্র্যাপটাকে এদিকে ঘোরাতে চাই তাহলে এদিকে আসলো, এবং পরের পাইপলাইনটা আমার এখান থেকে ড্র না করে আমি এখান থেকে ড্র করতে পারি। ঠিক আছে, আর ট্র্যাপটাকে যদি আমি আর একটু নিচের থেকে নিতে হয়, আমি একটু নিচেও আনতে পারি।
তাহলে আমার উপরে পাইপলাইনটা বেড়ে যাবে এখান থেকে। করে আমি আবার পরের পাইপলাইনটাকে এখান থেকে ড্র পাইপ করে আমি এখানে ড্র করতে পারি। তাহলে কি হলো, এই যে ট্র্যাপ গুলো দেবো, আমি কি টাইপের ট্র্যাপ দেবো, পি ট্র্যাপ দেবো, ইউ ট্র্যাপ দেবো, যা যা ট্র্যাপ দেবো, এগুলো কিন্তু আমরা ওখান থেকে মানে লাইব্রেরি থেকে নিয়ে নিজের মতো করে পুটও করতে পারি। আর অটোমেটিক্যালি কানেক্ট হলে ও তো ওর মতো একটা ফিক্সার্স নিয়ে নেবে, সেটাকে আমাকে আলাদা করে চেঞ্জ করতে হবে কি টাইপের ট্র্যাপ আমরা দিতে চাইছি। তাহলে এখানে আমরা এই টাইপের ট্র্যাপ, এটা দেখুন খুব মানে যখন আমি জাস্ট ট্র্যাপটাকে আমি মুভ করছি, অটোমেটিক্যালি কিন্তু ওর সাথে কানেক্টেড পাইপ গুলো নিজের থেকেই ছোট বা বড় হয়ে যাচ্ছে যেমন যেমন রিকোয়ারমেন্ট। তো এইভাবে কিন্তু আমরা যে কোনো ফিক্সচারের সঙ্গে কিভাবে আমার সাপ্লাই লাইনটা অ্যাড হবে, কিভাবে আমার ড্রেনেজ লাইনটা এখান থেকে আউট লাইনটা কিভাবে হবে, সেগুলো কিন্তু আমরা এখানে অ্যাড করতে পারি প্রত্যেকটা। ঠিক আছে, যেমন এখানে আমরা প্লাম্বিং ফিক্সচার, সেগুলো ফিক্সচার্স পেয়ে যাব। এবার আমাদের নানান রকম হয়তো কিছু কিছু ট্যাঙ্ক লাগবে, যে ট্যাঙ্ক গুলো হয়তো লাইব্রেরিতে নেই। কিছু কিছু হয়তো আমার পাম্প লাগবে, যেমন ফায়ার পাম্প থাকে বা অন্য অন্য পাম্প থাকবে যেগুলো, সেই পাম্প মেশিন গুলো লাগবে। পাম্প মেশিন গুলো ডাউনলোডেড পাওয়া যায়। তা প্রত্যেকটা মেশিনারিজ এগুলো আমরা অলরেডি মানে ডাউনলোডেড অ্যাভেলেবেল অনলাইন, সেগুলো আমরা ডাউনলোড করে আমাদের লাইব্রেরিতে রাখতে পারি। এবং সেগুলোকে এর মধ্যে যেখানে যেখানে যেমন যেমন কম্পোনেন্ট দরকার, মেকানিক্যাল ইকুইপমেন্ট থেকে চুজ করে সেখানে কম্পোনেন্ট গুলো করে, এবং তার থেকে যখনই আমরা ইকুইপমেন্ট থেকে চুজ করবো, অটোমেটিক্যালি তার কানেক্টিং পয়েন্ট গুলো দেখিয়ে দেবে যে কোথা দিয়ে আমার পাইপ লাইনটা যাচ্ছে, ইনলাইন কোনটা, আউটলাইন কোনটা। সেখান থেকে আমরা জাস্ট পাইপ গুলো ইনলাইন আউটলাইন করে আমাকে পুরোপুরি পাইপের লেআউটটা ড্র করতে হবে। এটা হলো বেসিক। এবার আমি যেটা দেখাচ্ছিলাম আর কি তখন, যে আমি যদি একটা ছোট মডেল যেটা আমার আগে খোলা ছিল, সেই মডেলটা আমি যদি ওপেন করি, কোথায় গেল, আমি ওপেন করেছিলাম প্লাম্বিং ফাইন্যান্স। এখানে যদি দেখি যে এখানে যে আমার পাইপগুলো ড্র করা আছে, এই পাইপগুলোর মধ্যে দেখুন এই যে এখানে কিছু আমার এখানে পাম্প দেওয়া রয়েছে, কি টাইপের পাম্প মেশিন রয়েছে। এখানে কি আছে, যে স্প্লিট কেস ওয়াটার কার্টেন পাম্প। এই কার্টেন পাম্পটা আমরা কি করেছি, ডাউনলোড করেছি, যেখানে যেখানে রিকোয়ারমেন্ট কার্টেন পাম্পটা দিয়েছি। এবং কার্টেন পাম্পটা যখন সিলেক্ট করছি, দেখুন প্রত্যেকটা কার্টেন পাম্পের এখানে এখানে আলাদা আলাদা করে কানেক্টিং পয়েন্ট দেখিয়ে দিচ্ছে, যে কোথা দিয়ে আমার পাইপ লাইন গুলো যাবে, কোথা দিয়ে কানেক্ট হতে পারে। সেই পাইপ সেখান দিয়ে আমরা পাইপ লাইন গুলো জাস্ট ধরে ড্র করে দিয়েছি। এবং যেখানে যেখানে দরকার, ধরুন আমি এখানে পাইপ লাইনটা ড্র করেছি, আমার এখানে একটা ভালভ বসেছে, আমার প্রেসার ভালভ পড়বে বা কোনো একটা ভালভ এখানে দরকার আছে, যেটা তো আমরা এতক্ষণ কি করলাম, ফিক্সার গুলো বসিয়ে প্রত্যেকটা ফিক্সার আমরা বসিয়ে দিয়েছি, কিন্তু কোনো জায়গায় ভালভ এখনো বসায়নি। ভালভ বসাতে গেলে একই রকম, যে কোনো প্রেসার ভালভ বসাবো বা কিছু বসাবো, এখানে আমাদের ভালভ অপশন আছে, পাইপ অ্যাক্সেসরিজ। পাইপ অ্যাক্সেসরিজে ক্লিক করব, ক্লিক করে লোড টাইপ, আবার চলে গেলাম আমরা পাইপ। পাইপে গিয়ে এখানে ভালভস আছে, নানা টাইপের ভালভস আছে, কি টাইপের বল ভালভস রয়েছে, নানা রকম ভালভস, গ্লোবাল ভালভস রয়েছে, গেট ভালভস রয়েছে, যে টাইপের ভালভস আমার লাগবে সেই টাইপের ভালভস আমরা এখান থেকে বিকবো। আমি গেট ভালভ নিয়ে নিলাম একটা, ওপেন করলাম গেট ভালভ নিয়ে, গেট ভালভটা চলে আসলো। এবার যেখানে আমার গেট ভালভটা বসানো দরকার, সাপোজ আমার গেট ভালভটা, আমার এখানে একটা গেট ভালভ লাগবে, আমি কি করব, যেমনই ভালভ লাগবে আমার যেখানে দরকার, যে পাইপের মধ্যে দরকার, সেই পাইপে গিয়ে আমি জাস্ট ক্লিক করব, অটোমেটিক্যালি কানেক্টেড হয়ে নিজের মতো করে বসে যাবে। আমরা এখানে যেমন যেমন ভালভ নিয়ে, যেটা চেক ভালভ, গেট ভালভ, যা যা দরকার এখান দিয়ে আমরা নিতে পারি। আলাদা আলাদা ভালভ এখানে অপশন রয়েছে, যে যে ভালভ গুলো দরকার সেই সব ভালভ আমরা এখানে নিতে পারবো। ঠিক আছে, নিয়ে আমার যেখানে দরকার সেখানে আমরা পুট করতে পারি। যখন পুট করবো সেই অনুযায়ী ও কানেকশন এখানে নিয়ে নেবে। তাই এইভাবে যেখানে আমার পাইপ লাইনের মিডিলে যেখানে আমার কানেকশনের দরকার হবে, আমার কোনো ভালভ দরকার হবে, সেগুলো আমরা কি করব, সেখানে গিয়ে ক্লিক করলে অটোমেটিক্যালি আমরা ভালভ পেয়ে যাব। ঠিক আছে, আর যে পাইপলাইন গুলো আমরা ড্র করছি, সাপোজ এই প্রত্যেকটা পাইপলাইনের শেষে যে আমরা ক্যাপ এন্ড গুলো থাকে, যে ক্যাপ এন্ড দিয়ে আমাকে ক্লোজ করতে হবে পাইপলাইন গুলো, সেগুলো কিন্তু এখানে সিলেক্ট করলে আমি যদি রাইট ক্লিক করি, তাও এখানে আমার অপশন আছে, এই যে ক্যাপ ওপেন এন্ড, এখানে দিয়ে দিলে দেখুন এখানে এন্ড হয়ে আমার কি হলো, এটা ক্যাপ বসে গেল, আমার এই পাইপটা এন্ড হয়ে গেল এখানে। ঠিক আছে, তারপর যেখানে আমার যা দরকার আর কি, পাইপলাইন গুলো যদি কোনো জায়গায় এন্ড করতে হয়, সেগুলো আমরা সিলেক্ট করে কিন্তু সেখানে আমরা করতে পারি। বা এখানে যদি সিলেক্ট করে উপরে অপশন দিয়ে দেবে, এখানে দেখুন ক্যাপ, ক্যাপ দিয়ে ক্যাপ এন্ড আমরা দিয়ে দিলাম। নেক্সট আরেকটা মানে ভাইটাল জিনিস দেখাচ্ছি। ধরুন আমার এখানে একটা বড় পাইপলাইন আমি ড্র করছি, সাপোজ আমি একটা পাইপ নিলাম, আমি পাইপটাকে
এরকম ভাবে ড্র করলাম, যে কোনো ডায়ার পাইপ ড্র করলাম। যেটা সবচেয়ে মেজর পয়েন্ট, যে আমরা যখনই কোনো পাইপ লাইন ড্র করি তার একটা স্লোপ দেওয়া থাকে, ঠিক আছে? স্লোপটা কিভাবে আমরা ডিফাইন করব? যখন আমরা পাইপ এখানে ড্র করব না, এখানে দেখুন প্রত্যেকটা দুটো লেভেল একই দেওয়া রয়েছে, লেভেল একই লেভেলে আমাকে ড্র করা রয়েছে। তাহলে আমার পাইপে একটা স্লোপ যেটা দিতে হয়, যে আমরা যত দেবো আমরা পার্সেন্টেজে দিই বা আমরা 1:2 চেক করে দিই, যেভাবেই দিই না কেন আমাকে স্লোপটা ডিফাইন করতে হবে। পাইপটা সেখানে সিলেক্ট করার পর এখানে অপশন আছে স্লোপ। যখন আমরা স্লোপে যাব, এখানে আমরা দেখুন একটা অ্যারো দেখাচ্ছে যে আমার স্লোপটা কোন দিক থেকে হবে। সেগুলো আমরা চেঞ্জ করতে পারি, যেমন স্লোপ কন্ট্রোল পয়েন্ট থেকে আমরা যদি কোন দিকে আমার স্লোপ হবে সেটা আমরা ডিফাইন করব। যেখান থেকে আমরা নর্মালি আমরা যে পয়েন্ট আমরা ড্র করি সেইভাবে স্লোপটা আছে। স্লোপটা হওয়ার পরে আমরা এখান থেকে কি করছি, স্লোপ ভ্যালু কত হবে 1%, 2%, 3% করে আমরা এখানে স্লোপ ভ্যালু দিতে পারি, ঠিক আছে? আর যদি স্লোপ ভ্যালু যেটা 1%, 2% আর 4% আছে তাছাড়া যদি হয়, তো যেভাবে আমরা দেখেছিলাম পাইপ সেগমেন্ট যেভাবে আমরা ওখান দিয়ে ক্রিয়েট করেছিলাম, ওইভাবে স্লোপেরও ভ্যালু ওখান দিয়ে আমাকে ক্রিয়েট করতে হবে, নিউ ভ্যালু করে স্লোপের ভ্যালুগুলো ক্রিয়েট করতে হবে। যেমন আমার পার্সেন্টেজ অফ স্লোপ দরকার হবে, সেই পার্সেন্টেজ অফ স্লোপটা এখানে ডিফাইন করবো পাইপের, তারপর ফিনিশ করবো। তো পাইপের স্লোপটা এখানে দেখুন অটোমেটিক্যালি 2% আমার স্লোপ এখানে দেখিয়ে দিচ্ছে। কোন দিকে স্লোপ হবে সেটা আমরা এখান থেকে ক্লিক করে চেঞ্জ করে নিতে পারি। ওকে, সেইভাবে যে কোনো পাইপের স্লোপও ডিফাইন করতে হবে যখন আমরা ড্র করবো। কারণ স্লোপের উপর কিন্তু অনেক কিছু কন্ডিশন ডিপেন্ড করে, বিশেষ করে যদি বড় বেসমেন্ট থাকে আপনার, একটা জায়গা থেকে আরেকটা জায়গা পর্যন্ত যখন পাইপ সেগমেন্টের লেন্থটা অনেকটা বেশি হয়ে যাবে, তখন এই স্লোপের উপরে কিন্তু তার যে ক্লিয়ার হাইটটা নিচের থেকে সেটা কিন্তু অনেকটা চেঞ্জেস হবে, ঠিক আছে? এবং সেই চেঞ্জিং এর উপরেই আমাদের কিন্তু কার পার্কিং থেকে শুরু করে অন্য অন্য যে সার্ভিস গুলো রয়েছে সেগুলো কিভাবে ডিপেন্ড করে যাবে তার উপর কিন্তু অনেকটা ডিপেন্ড করে। ওই জন্য স্লোপটা খুব ভাইটাল পয়েন্ট, যখন আমরা পাইপ ড্র করবো কোন স্লোপে আছে সেই স্লোপটাও আমাকে ডিফাইন করতে হবে। আচ্ছা, আমি অনেকক্ষণ বলে গেছি, এবার কারো কিছু পয়েন্টস আছে একটু শুনে নিন, কারোর কি কোয়ারি আছে এতক্ষণ যে বললাম তার মধ্যে? আর কোনো প্রশ্ন আছে? সব শিখে গেছেন নাকি? টেমপ্লেট তৈরি, আচ্ছা হ্যাঁ, টেমপ্লেট তৈরির ব্যাপারটা বলছেন। আচ্ছা টেমপ্লেট তৈরিটা আমি দেখাচ্ছি, ওটা তো একদম বেসিক ব্যাপার। আর এগুলো মানে প্লাম্বিং এর মধ্যে কি আছে, প্লাম্বিং এর মধ্যে কিছু বাকি আছে? যা দেখালো কাজের উপর প্লাম্বিং এর মধ্যে মোটামুটি দেখুন আমি যা যা আছে কভার করে দিয়েছি, কিন্তু আমাদের এগুলো এগুলো লাগে। এবার কি হয় যে কিছু কিছু হয়তো আমার এখন মাথায় আসছে না কি দেখাতে হবে, বেসিক্যালি এগুলোর উপর ডিপেন্ড করে আমরা মডেল ক্রিয়েট করতে পারি। এবার আপনারা যখন মডেল ক্রিয়েট করবেন দেখা গেল অনেক রকম কিছু প্রবলেমস হবে, কিছু কিছু জায়গায় হয়তো আরো কিছু কোয়ারিজ আসবে, তার উপর ডিপেন্ড করে তখন কিভাবে সেগুলো সলভ করতে হয়, সেগুলো কাজ না করলে আর কি চট করে বলা বলা মুশকিল আছে। আমিও হয়তো বললে আপনারা বুঝতে পারবেন না যে আমি কোন পয়েন্টটা কভার করতে চাইছি, কারণ ওটা একমাত্র কাজ করতে গেলেই আপনার সেই পয়েন্ট গুলো আসবে, যখন আমি আপনাকে দেখাতে পারবো কি জিনিসটা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা কি ডাইরেক্ট ওই টেমপ্লেট কিভাবে তৈরি করতে হবে সেটাই যাবো? আমাদের মনে হয় দাদা এখন বেসিক ট্রেনিং হচ্ছে, ডিটেইল ওগুলো তো আমরা ডিটেইল ট্রেনিং আপনি আসবেন, আসলে ওগুলো ডিটেল ট্রেনিং, হ্যাঁ ওগুলো ডিটেল একটু অ্যাডভান্স লেভেলের হবে। আমি জাস্ট ধারণাটা আপনাকে দিয়ে দিলাম যে কিভাবে কি করতে হয়, দরকার পড়লে ওগুলো আমরা পরে নিয়ে ডিসকাস করতে পারি, অসুবিধা নেই। মেনলি আমাদের এই যে যেগুলো ফিচার্স গুলো দেখালাম, এই মডেলিংটা কিভাবে করতে হয়, ঠিক আছে, একটা লেভেল থেকে একটা লেভেল, কিভাবে আমরা প্লাম্বিং এর লাইন গুলো টানবো, কিভাবে ফায়ারের লাইন গুলো ড্র করবো, এই জিনিসগুলো আপনারা একটুখানি মোটামুটি হাতে একটুখানি রপ্ত করে নেন। তারপর তো আস্তে আস্তে মানে তারপরে অ্যাডভান্স লেভেল তো আছে যে হ্যাঁ, ওনাদেরকে আমরা যা যে নিচ্ছি ওনাদের কাজটাই হবে হলো আপনার মডেলিংটা করা। আপনার যখন যে কোনো প্রজেক্ট শুরুর আগে আপনাকে টেমপ্লেট তৈরি করে দেওয়া হবে, এটা নিয়ে আপনাদের এত চিন্তা করা অত চিন্তা করার দরকার হবে না, ঠিক আছে? কালার লিজেন্ড হ্যাঁ, অ্যাকচুয়ালি কি হয় যে যেকোনো বিএম কাজ করতে গেলে একটা বিআইএম অ্যাডমিন একজন থাকে। বিআইএম অ্যাডমিনের কাজই হচ্ছে আপনার টেমপ্লেট তৈরি করে দেয়া, আপনার বিভিন্ন ফ্যামিলি তৈরি করে দেয়া, খুব বিভিন্ন ফাইলগুলো কোঅর্ডিনেশন করা, কোঅর্ডিনেশনে কি কি প্রবলেম সেগুলো দেখা, এগুলো হচ্ছে কিন্তু বিআইএম অ্যাডমিনের কাজ। সেটা কিন্তু প্রত্যেকে করবে না, যারা বিআইএম মডেলার তাদের কিন্তু এগুলোতে কনসার্ন না হলেও চলে, শেখার জন্য শিখে রাখলাম ওকে, কিন্তু কনসার্ন না হলেও চলে। তাদের কাজ হচ্ছে মেনলি মডেলিংটার জন্য আমার কি কি দরকার, কি কি আবার ইনপুট লাগবে, সেই ইনপুট গুলোকে কিভাবে আমরা 3D মডেলে কনভার্ট করব, তার জন্য যা যা আমার বেসিক প্রবলেম গুলো আসবে সেগুলো সলভ হবে, সেগুলো হচ্ছে মেন আমার দরকার আর কি কাজের জন্য। কালার লিজেন্ড একটা একটু দেখতে চাচ্ছিলাম, কালার লিজেন্ড। হ্যাঁ, কালার লেজেন্ডটা আরেকবার দেখে দিই। যখনই আমরা পাইপটা ড্র করতে যাইছিলাম আমরা বললাম যে কোনো সেটিংস, পাইপের সেটিংস বা ডাক্তার সেটিংস, যে কোনো সেটিংসে কিন্তু আমরা এই মেকানিক্যাল সেটিং যেটা আছে সেটিং এ গিয়ে ক্লিক করব। ওকে, এই পয়েন্টে ক্লিক করলে বা এমএস প্রেস করলে এটা চলে আসে।
যখন আমরা মেকানিক্যাল সেটিংসে ক্লিক করবো, আমি যেটা বললাম যে আমি ডাইরেক্ট চলে যাব সাইজ অ্যান্ড সেগমেন্টে, পাইপের মধ্যে সাইজ অ্যান্ড সেগমেন্ট। এখানে আমরা বিভিন্ন টাইপের আমার পাইপ রয়েছে, কিন্তু কি টাইপের পাইপে আমি কাজ করতে চলেছি সেটা আমাকে দেখতে হবে। আমি যদি পিভিসি নিই, পিভিসি করবো। আমি কপার লাইন করলে, আমরা যেমন হাইড্রোনিক লাইন ফাইন গুলো করি মেকানিক্যালে যদি, তখন আমরা কপার লাইন ফাইন জানা নেবো। ঠিক আছে, আমরা যদি জিআই নিই তখন স্টিলের যে পাইপ গুলো সেগুলো নিয়ে নিলাম। তাহলে আমরা মোটামুটি সেগুলো কিন্তু আমরা কি টাইপের পাইপ নেবো আমরা এখানে দিতে পারি। পোর্টেবল ওয়াটার সাপ্লাই আছে, আলাদা আলাদা এগুলো নিজের মধ্যে নেম করেও আমরা বানিয়ে রাখতে পারি। আমি যে কোনো একটা বললাম যে পিভিসি পাইপ একটা আমি এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি নিউ করে আমি একটা নিজের মতো সেগমেন্ট বানাতে পারি, যেমন নিজের দরকারের জন্য, নিজের কাজের জন্য আমি একটা বানিয়ে রাখি। তাই এবার আমি যেটা বানাবো সেটা আমি কি করলাম, নিউ করলাম। যে নিউ করে এখানে নেম দিয়ে দিচ্ছি। এই ম্যাটেরিয়ালের বক্সে ক্লিক করলে আমার এখানে চলে আসছে, দেখুন যেগুলো আমরা বানিয়ে রেখেছিলাম এখানে দেওয়া রয়েছে অলরেডি। আমি নতুন একটা বানাতে চাইছি। নতুন করে আমি এখানে ক্রিয়েট নিউ ম্যাটেরিয়াল করলাম। আইডেন্টিতে গিয়ে আমি নিজের মতো একটা নেম দিয়ে দেবো, যেটা আমার, সরি নেমটা এখানে আছে। নেমটা যখন আমি দেবো, নেমটা কি দেবো, ধরুন আমার পাইপের এই নেমটা দিয়ে দিলাম আমার কোল্ড ওয়াটার, এখানে দিয়ে দিই যে 200 mm কোল্ড ওয়াটার সাপ্লাই বলে আমি একটা নেম দিয়ে দিলাম। তো নেম দিয়ে আমি ওকে করলাম। সরি, নেম দিয়ে তো ওকে করলে হবে না, নেম দিয়ে তো আমার ওটার কালারটাও দিতে হবে। কালার কি দেবো এবারে, ওই আমার যেটা নেম আছে সাপ্লাইয়ের, এই কালারটা আমি এখান থেকে ডিফাইন করছি। এই কালারটা আমার হবে হচ্ছে, ধরুন এখান থেকে আমি কালারটা এই ম্যাজেন্টা কালার দিয়ে দিলাম। ওকে, ম্যাজেন্টা কালারটা এখান থেকে পিক করলাম, বা আমি এখানে সায়ান নিয়ে নিলাম, নিয়ে ওকে করলাম, নিয়ে ওকে। তাহলে আমার কি হচ্ছে 200 mm কোল্ড ওয়াটার সাপ্লাই বলে আমি একটা পাইপ ক্রিয়েট করলাম। এবার এই যেটা আমি বললাম, এই কোল্ড ওয়াটার সাপ্লাই এর মধ্যে আমার কি কি ডায়ার পাইপ লাগবে সেগুলো কিন্তু আমি এখানে নিউ সাইজ করে করে এক এক করে অ্যাড করে রাখতে পারি। নিউ সাইজ করে আমি যে আর যদি আমার মনে করি না যা যা আমি ইউজ করবো তার মধ্যে রয়েছে, তাহলে আমার দরকার নেই বাড়তি খাটার। তাহলে আমি এখান থেকে ওকে করে নিলাম। ওকে, আমি এখানে পাইপ নিলাম। পাইপ নিয়ে এবার কি টাইপের পাইপ নেবো, এখান থেকে যাচ্ছি, ডুপ্লিকেট করে নিজের মতো নেম দিয়ে নিতে পারি, একটা কি টাইপের পাইপ নিলাম। নেওয়ার পরে এখান থেকে আমরা রাউটিং প্রেফারেন্সে গিয়ে আমরা বললাম যে এখান থেকে চেঞ্জ রেন ওয়াটার পাইপ রয়েছে, এটাকে চেঞ্জ করে আমরা যেটা বানালাম এই যে 200 mm কোল্ড ওয়াটার সাপ্লাই। ঠিক আছে, এটা নিলাম, ওকে করলাম। ওকে, আমি নিচে যদি পাইপ অ্যান্ড সেগমেন্টে যাই, হ্যাঁ তাই নেওয়া আছে। নিয়ে এবার যদি আমরা ড্র করি যে আমরা যে পাইপটা নিয়েছি, রিয়েলিস্টিক ভিউ করি, তাহলে দেখুন আমি যে পাইপ কালারটা নিয়েছিলাম সেই কালারটা অটোমেটিক্যালি চলে আসে। ঠিক আছে, এইভাবে আমরা যে কোনো কালার আলাদা আলাদা করে ডিফাইন করতে পারি। আর কোনো প্রশ্ন? আপনি বলেন তো ওনাদের তো দাদা এটা হচ্ছে মূলত আমরা এখন কিছু কিছু ভাই বোনাদেরকে নিয়ে নিচ্ছি, হ্যাঁ এক্সাম হচ্ছে কিছু। তো আমি মনে করি ফাইনালি আপনি আমাদের হয়তো ইয়ের পরে চলে আসবেন, ঠিক না? নির্বাচনের পর পরে চলে আসবেন, ঠিক না? নির্বাচনের পর আস্তে আস্তে আমাদের প্রায় 1 মাস হয়ে যাবে। আপনি এর মধ্যে হয়তো আর 2-1টা ক্লাস নিয়ে মোটামুটি বেসিক যেগুলো বেসিক ক্লাসটা আমরা শেষ করি, ইলেকট্রিক্যালের একদিন, মেকানিক্যালের একদিন, এভাবে করে যা হবে আমরা একটা ফাইনাল আপনি আসলে আমাদের মতো তো আমরা ভাই বানাইছি, আপনি সবাইকে বেসিক একটা ভাই বানাবেন। এবং ফাইনালি আপনি যেটা ইয়ে করবেন যে কাকে কাকে রাখা যায়। কারণ স্যার আজকে আমাকে ডাকছিল সকালে, হ্যাঁ সকালে বলছি তোমাদের লোকজন কি কতজন, এখন আস্তে আস্তে তোমাকে বলছি বাদ দিতে। তো আমি বললাম ঠিক আছে স্যার, আর কিছু ক্লাস হোক, আমরা সবকিছুই ওরা ডিজে থাক বা না থাক, আমি চাই যে এরা বাংলাদেশের অন্য জায়গায় যেন কাজ করতে পারে, একটা বেসিক ট্রেনিং যেন সব পায়। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ। ওগুলো সবাইকে অনেকে খারাপ করছে, 2টা এক্সাম হয়েছে, অনেকে খারাপ করছে, তারপর আমরা সুযোগ দিচ্ছি যে না শিখে নি। তারপর দেখা যায় মোটামুটি আমাদের এখানে 20 জন মতো আছে, 20 থেকে 22 জন, তাদের মধ্যে থেকে 10 জন আমরা নিবো আমাদের যে বিআইএম সেন্টারের জন্য। হ্যাঁ ওকে, তো আমার মনে হয় যে ওনারা বাকি ক্লাসগুলো কন্টিনিউ করুক এবং ফাইনালি এসে আজকে নাই স্যার বলছে যেমন মাস্টার স্যারের সামনে যে এটা ফাইনালি যে সিলেকশনটা হবে, সিলেকশনে এখানে কোনো প্রকার মানে রেফারেন্স বা কোনো কিছু কাজে লাগবে না, ঠিক আছে? তো বিআইএম
ডিডিসির জন্য একটা ডেডিকেটেড একটা সেন্টার হবে, যেটাতে আমাদের হ্যাঁ ইয়ে হবে। এখানে তো আর যেমন এখানে যারা ট্রেনিং করতে আসছে তারা মূলত সবাই আপনার কোন একটা রেফারেন্স থেকে আসছে। তো স্যারের ওকে কথা, রেফারেন্সের থেকে এসে এখানে বসতে বসতে পারার সুযোগটা পাবে, এর বাইরে আর কোনো সুযোগ পাবে না। এই ব্যাপারে আমরা কি আচ্ছা বদ্ধপরিকর। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ তো মানে এক কথা মানে যে আসছে রেফারেন্স থেকে, কিন্তু আলটিমেটলি আমরা যাদের 10 জনকে নিব, আমাদের যেহেতু বিআইএম এর আন্ডারে তারা কাজ করবে, সুতরাং বিআইএম হ্যাঁ এ আমরা যারা ভালো করবে আপনি ওই হ্যাঁ ধরনের কোন লোকজন 10 জনকে নেবো। এবং এটা খুব তাড়াতাড়ি আর কি বাছাই পরামর্শ হবে। যেমন আজকে যেমন প্লাম্বিং এর ট্রেনিংটা হয়ে গেল, আর এরপরে আমরা ন্যাভিস ওয়ার্ক বা অন্যান্য বিষয়গুলো যাওয়ার আগে রেভিটটা আর কি শেষ করবো। রেভিটে যারা ভালো করবে নেক্সট 10 জনকে আমরা বাছাই করে বাকি তাদের ডেভেলপমেন্টের জন্য আরো কিছু সফটওয়্যার যেমন ন্যাভিস ওয়ার্ক বা ইনফা ওয়ার্ক যা যা আছে, ওকে। তখন আমরা কৃষিতে যারা জব করবে তাদেরকে এটা যখন আমার ফাইনাল টিম যখন সিলেকশন হয়ে যাবে তখন ওগুলোতে যাবো আর কি, হ্যাঁ তখন আমরা তাই তো? যাবো। স্যার এটা ব্যাপার বলতে তুমি 10 জনকে সিলেক্ট করে ফেলো, তো আমি এখনো সবাইকে সুযোগ দিচ্ছি। হ্যাঁ, বারবার সুযোগ দেওয়া হচ্ছে। আজকে 10 জনকে সিলেক্ট করে তাদেরকে পাকাপোক্ত ভাবে তৈরি করে ফেলো, কারণ আমাদের পিসি আচ্ছা আছে 10টা পিসি কেনার জন্য অলরেডি সব টাকা পয়সা বরাদ্দ হয়ে গেছে। এবং এবার হলো হ্যাঁ 15টা লাইসেন্স কেনা হবে আর কি অটোডেস্কের। আগে বার তো আমরা 10টা লাইসেন্স কিনছিলাম, তবে যেহেতু লোক সংখ্যা হ্যাঁ বাড়তেছে লাইসেন্স সংখ্যা বাড়বে। 15টা ডেডিকেটেড বিআইএম এর লাইসেন্স কেনা হচ্ছে, এখানেও প্রায় 20 লাখ টাকা বাজেট। পিসির জন্য প্রায় হ্যাঁ 20 লাখ, ডিডিসি আবার প্রায় 50 লাখের উপরে আমরা ইনভেস্ট করছি বিআইএম এর উপরে। হ্যাঁ, ওকে তো সেই জন্য হ্যাঁ আমাদের ওইভাবে প্রস্তুতি নিয়ে এবার মানে সবকিছু আদা জলকে মাঠে নামা লাগছে, বুঝছেন দাদা? হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ বুঝেছি। এর আগে বিআইএম তো আমরা পুরো অনেকভাবে অন্যভাবে চেষ্টা করছি, কিন্তু সেটা সাকসেস হতে পারেনি। তো এবার যেহেতু হুম আমরা বিআইএম এর জন্য ডেডিকেটেড পার্সনই নিয়ে নিচ্ছি যাদের কাজই হবে বিআইএম মডেল করা, তো আমার মনে হয় হুম এবার আর কোনো প্রবলেম থাকবে না। হ্যাঁ, এবং আচ্ছা আপনি এসে আপনার আন্ডারে কারা কারা কাজ করবে তাদেরকে আপনি নিজে হাতে চয়েস করে নেবেন। আমি আমাদের ওকে বেসিক ট্রেনিং গুলো দিয়ে দিচ্ছি, এখানে আপনি ওকে কোনো পক্ষপাতিত্ব বা কোনো কিছু মানে কাজে লাগবে না। হ্যাঁ, ওকে ঠিক আছে। মানে আগে এক কথা আমাদের আপনার কাছে ভাইবা দেওয়ার জন্য আমরা আমাদের মতো প্রিপেয়ার করে দিচ্ছি বেসিক একদম ট্রেনিংটা, বেসিক একটা বিল্ডিং করতে যা যা লাগে। আর বাকিটা একদম কোনো অসুবিধা নেই, বাকিটাতে আমরা দেখে নিয়ে কিভাবে কিরকম আছে, কাদের কতটা মানে এলিজিবিলিটি আছে সেই উপর ডিপেন্ড করে আমরা দেখে নেবো। প্লাম্বিং এর ট্রেনিং কি আজকে তো একটা পর্যায়ে গেলাম, আমার মনে হয় এটা অনেকখানি হয়ে গেছে না? আর আর কি প্লাম্বিং এ মোটামুটি আমি অনেকটাই মানে 80% কভার করে দিয়েছি, ঠিক আছে। এইটুকু এবার জান এগুলোর উপর হ্যাঁ এগুলোর উপর ওরা ইসে করুক, প্র্যাকটিস করুক। করতে পারলে তো বেশ অনেকটা আগায় যাবে। আপনি যতটুকু দেখালেন আজকে, হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে আমাদের প্রায় 50%, 70% কাজ করা সম্ভব, ঠিক না? প্লাম্বিং এ যা যা আছে ফিক্সচার টিক্সচার গুলো থেকে শুরু করে যা সবই তো দেখাই দিলেন। আমার মনে হয় আজকে একটুকু থাক, ওনারা প্র্যাকটিস করুন, আচ্ছা নাকি আপনি আর কিছু দেখাতে ওকে। চান? না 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 আজকে এতটুকু থাক, ওনারা প্র্যাকটিস করুক, কারণ ওনারা প্র্যাকটিস না করলে পরে বুঝতে অসুবিধা হবে ওনাদের। বুঝতে পারবে, তা রাইট। হ্যাঁ এই জিনিসগুলো ওরা প্র্যাকটিস করে মোটামুটি একটুখানি ওদের হাতে চলে আসুক, তারপরে এর উপর বেস করে আবার অন্য কিছু বা অন্য অন্য যেগুলো দেখাবো সেগুলো অনেকটা ইজি লাগবে ওনাদের কাছে শিখতে। প্লাম্বিং এ কি আরেকটা ক্লাস দরকার আছে নাকি এখানে প্লাম্বিং আর কি মনে করেন? পরে প্লাম্বিং এ না, পরের বারে আমরা যেটা করবো একেবারে মেকানিক্যাল আর প্লাম্বিং এ যতটুকু আছে একসাথে কভার করবো। হ্যাঁ, মেকানিক্যাল প্লাম্বিং, রাইট। মেকানিক্যাল প্লাম্বিংটা একবারে একসাথে কভার করবো পরের দিন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, বুঝতে পারছি। Okay, ওকে তো তাহলে ক্লোজ করে দিই আজকে, না? ওকে হ্যাঁ ঠিক আছে ওকে বাই। আপনি সেটা কিছু বলেন সবার উদ্দেশ্যে। না সবার উদ্দেশ্যে এইটুকুই বলার আছে, আপনারা মন দিয়ে প্র্যাকটিস করুন, একদম খুবই কঠিন টাইপের কিছুই নয়, আর সহজ জিনিসই। যতটা আমরা হয়তো নতুন নতুন দেখছি বলে হয়তো কিছুটা মানে আনইজি ফিল হচ্ছে, যে কিছুটা হয়তো মানে আনকমফোর্টেবল লাগছে, কিন্তু যতটা প্র্যাকটিস করবেন যাবেন তত কমফোর্টেবল হয়ে যাবে এর উপরে। আর এই সফটওয়্যারে একবার কাজ করে যদি কমফোর্ট জোনে চলে আসেন, তাহলে অন্য সফটওয়্যারে আর কাজ করার ইচ্ছা হবে না আর কি। মানে এত ভালো আউটপুট পাওয়া যায় এর থেকে। তা আপনারা মন দিয়ে করুন, আর এটার মানে অপরচুনিটি খুব ভালো আছে, মানে অফিস নিজে টাইম ওয়েস্ট করে মানে নিজে মানে যে এইভাবে ইনফ্রাস্ট্রাকচার করে শেখাচ্ছে, মানে এই সুযোগটা আমরাও পাইনি আর কি। ঠিক আছে, মানে এরকম একটা সুযোগটা কাজে লাগান, যেটা আপনাদের পক্ষে খুবই ভালো হবে ভবিষ্যতে, ইন ফিউচার খুব ভালো হবে। ওনাদেরকে আবার ট্রেনিং শেষে সবাই যারা যারা ট্রেনিং করে প্রত্যেককে আবার একটা ইয়েও আছে, দিয়ে দেওয়া হ্যাঁ হবে আর কি। এটা আচ্ছা আচ্ছা ঠিক অন্য কোনো ফার্মে দেয় না। আমরা জবের আগেও একটা মানে একটা পেমেন্ট দিচ্ছি আর কি, যদি জব হবে জি কিনা জি আমরা জানি না। তবে যারা যারা ক্লাস হ্যাঁ করে তাদের জন্য একটা টিএ ব্যবস্থা আছে। আচ্ছা এটা খুবই ভালো। খুব ভালো মানে এত সুন্দর একটা, এ এটা খুবই ধরনের ভালো। উদ্যোগ বিদেশি এর আগে মনে হয় নেয় নাই। হ্যাঁ, তো ঠিক আছে দাদা, ভালো থাকেন। আর আপনি নেক্সট আসার প্ল্যান করতেছেন কবে আনুমানিক? আমরা একটা সার্ভার মোটামুটি আনুমানিক আপনি ওই 13 তারিখ ধরে রাখুন। 13 তারিখে, না? ঠিক আছে, এর মধ্যে আমাদের হ্যাঁ মনে হয় 3 ক্লাস হয়ে যাবে, না? হয়ে গেলে আপনি এসে যা জাস্ট তখন ভাইভাগুলো নিবেন, ব্যাস। আর আপনি যা শেখাচ্ছেন আপনি তো জানেন, ওরা তো অস্বীকার করতে হ্যাঁ পারবেন।
ঠিক আছে? ঠিক আছে। হয়তো বলবে আপনার কাছে হয়তো ভাইবা দিতে গেলে সবাই বলতে পারে যে না আমি এটা দেখাই নাই, আমাদের এটা করাই নাই। তো আপনি মেকানিক্যাল না প্লাম না আপনি যেহেতু দেখাবেন, অসুবিধা নেই। এটা একটু ভালো হবে, কারণ আপনি তো জানেন হ্যাঁ কি কি দেখাইছেন, ঠিক না? তারপরে হ্যাঁ ওভারঅল অবশ্যই। রেভিট আর্কিটেকচারের উপর একদিন যদি সময় পান ফাইনালি আরেকদিন ক্লাস হ্যাঁ নিয়ে সেগুলো আমি এটা হালকা কিছু করে নেবো, অসুবিধা নেই। হালকার উপরে সবগুলো একটু দেখাই দিলাম, হ্যাঁ? ঠিক হ্যাঁ আছে দাদা, ভালো থাকেন, হ্যাঁ, ওকে, হ্যাঁ থ্যাংক ইউ। হ্যাঁ। গুড নাইট, হ্যাঁ, গুড নাইট।